कृपामयिपां शरणं प्रपन्ना वृन्दे नमस्ते चरणारविन्दं जय रूप सनातन भट रघुनाथ त्रिजीव गोपाल भट दास रघुनाथ ऐछय गोसाई करी चरणावंदन जाहि ते विघ्ननाश अभीष्ट पुरण तमादि देवं करुणानिदानं तमालवर्णं सुहितावतारम् अपार संसार समुद्र सेतु भजामहे भागवतम स्वरूपम् जं प्रभजन्त मन भेतम अपेत कृत्यम् द्वैपायन विरह कातर आयु भाव पुत्रेति तन्मयतया गर्वो विनेतुम् स्तम सर्वभूत हृदयम् मुनिमान तुस्मि नारायणं नमस्कृत नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यासं ततो जयमुदीरये श्रीकृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्त वृंद सर्वगण हाथ मिले बोले बोलो हरे कृष्ण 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 हरे हरे घुमा दो हरे राम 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 हरे भगवान जोर करे अपना गुरु नाम सुनो हरे कृष्ण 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 हरे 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 राम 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 सिद्धार्थि गोस्वामी महाराज चरण कमल अनंत कोटि साष्टांग दंडवत प्रणाम जनाए तत्पश्चात मध्य शिक्षा गुरुपाद पद्म नितलीला प्रविष्णम विष्णुपाद अष्टोत्तर सदश्री श्री श्रीमद् भक्ति वेदांत श्रील नारायण गोस्वामी महाराज के चरण सरोजे श्रद्धा पुष्पांजलि अर्पण करी एवं एही मठरे प्रतिष्ठाता श्रील भक्ति उदय श्रौति गोस्वामी महाराज वर्तमान आचार्य के सभापति परिप्राजक आचार्य त्रिदंड स्वामी श्री श्रीमद् भक्ति से कर श्री जति महाराज के चरण सरोजे श्रद्धा पुष्पांजलि जनाए एवं उपस्थित समस्त वैष्णव वैष्णवी माता पिता भाई बहन सबाई के हमी जत्था जी के प्रणाम जनाए हरे कृष्ण गतकल्य हमारा श्रवण कर चिला श्रीमद् भागवत कथा महात्म्य के हमारे श्री विश्वनाथ चक्रवर्ती ठाकुर के लिए बोलते हैं यदि कोनो ग्रंथ रे महिमा जानते है तब चारिटी विषय लिए सही विषय ऊपर विचार करा दरकार एजे श्रीमद् भागवत ग्रंथ एतो श्रेष्ठ केनो कारण की बोले चारिटी विषय हलो प्रथम विषय हलो एई भागवत कथा श्रवण करार योग्य के किंतु श्री सुखदेव गोस्वामी बोलछे बोले जन्मांतरी भवेत पुण्यम तथा भागवतम लब्धम अर्थ हलो कोटि कोटि जन्म रे जखन पुण्य उदय है तखन एई भागवत कथा श्रवण करायता तू हाथ के ना दिसो जा गद्दी छोट छ एजने कोटी कोटी जन्मे जखन कोन सौभाग्य उदय है तखन एई भागवत कथा के ओ श्रवण करते बारे यदि के बोले हम कहो हो पापी हां समस्त प्रकार हम सब पाप करे छी तबे ये भागवत कथा के हम श्रवण करते बारे बना एजने गतकल्ले हमारा श्रवण कर ला ए धुंधुकारी रे मत ना इतो बड़ा पाप के होते बारे ये धुंधुकारी इतो बड़ा पापी छलो तिनी की करले निजरे पिता माता के तो कष्ट दिलो बाबा तो घर छोड़ चली गेल पिता मां के इतो मेरे छे इतो पिटाई करे छे
मां से आत्महत्या करे छे कुवार मध्ये आत्महत्या करे छे यदि कौन छेले की भाई कुवार काचे देखे ताके धाका मारे पहले दिन तार बाड़ी ते आधुन लागे दिन तो तापरे छोटी छोटी बेसिया के निजर बाड़ी तरीके छे गुंडा बदमाशी चोरी डाकू एरे कोनो कोनो पाप छिलो ना जे ये करे नाही एतो बड़ो पाप विशेष की होलो बेसिया रा ताके मेरे भाई घर फुड़े ताके कुते दिए छे से प्रेत होय छे एतो बड़ो पापी छिलो जे गोकर्ण और नामे जखन गया ते तिने पिंडदान करे छे मां बसा पिंडदान जखन करे छे तबो बाड़ी ते से देखे वो भूत होई बसिया छे बोले तुम्हारे नामे आपी जे पिंडदान करला बोले एक बार के न हमारे नामे यदि 100 बार पिंड दाव ना तबो हमार मुक्ति आवे ना एतो बड़ो पापी आमी किंतु एतो बड़ो पापी मुक्ति की करी होलो जखन ई भागवत कथा श्रवण कर ये अर्थ होलो हमारा यदि पापी थे के पापी होई था कि जे कोन भावे ऐसे एक तो भागवत कथा रे मते बस जा बस भागवत कथा श्रवण कर ले परे निश्चित रूपे ई भागवत कथा की करबे समस्त पाप से के मुक्ति करे तमाके से गोविंद चरण के नी स्थान दे देवे बोले श्रीमद् भागवत कथा मृतम की अपना भाला तेरे को जय दीजिए आज झगड़ा हो गया ना ये पढ़ाते कोई पढ़े सुना दे जोर बोलो बोले श्रीमद् भागवत कथा मृतम की अर्थ होलो पापी थे के पापी हो ये भागवत कथा श्रवण करते बारे आज जगह कोई बोले हमें की कम जानी हम सब जानी वहां मां की भागवत भागवत कथा सुनता है ना एक कतबार पढ़े जी कतबार सुने जी वही सुनी सुनाई कथा की कतबार सुनो यदि के बोले तब हम तार उदाहरण दीजिए तुम्ही सुखदेव गोस्वामी मत तुम्ही इतो ज्ञानी न जिने मातृ गर्भ है 16 वर्ष पर्यंत तिनी थाके इतो बड़ा ब्रह्म ज्ञानी जन्म हवाल संग सके तिनी संन्यास नहीं किए तिनी की कर ले से ब्रह्म ध्यान ते तिनी डूबे छिले बोले परिनिष्ठित के नरगुण ने उत्तम श्लोक ले लिया संपूर्ण ब्रह्म ते तिनी परिनिष्ठित छिले परम ब्रह्म ज्ञानी वो साधारण व्यक्ति सुखदेव गोस्वामी छिले ना किंतु इतो बड़ो ज्ञानी जब हम भागवत है सुधु 31 श्लोक सुने छे हमारे गोविंद देखते कतो सुंदर हैं जोन 31 श्लोक सुने छे ना वो पागल हो गए छे तिने समस्त ब्रह्म ज्ञान ध्यान छेड़े छुड़े दिए तिने बेरी ही इससे केवल 31 भागवत का श्लोक सुने तिने हैं एकने एकाने बोल छे भागवत कथा के सुनते बारे बोले ज्ञानी थे कहो यदि ज्ञानी होए तब वो ए भागवत कथा सुनते बारे ए जने हमारे तुलसीदास बोल छे बोले कृष्णा कथा जय सोना ता अगाए कृष्णा कथा जय यदि एक बार हमारा अन्न ना पाए ना यदि एक दिन यदि हमारा अन्न ना पाए की बोली सारा दिन अन्न रे मुख देखे ना हैं यदि अन्न रे मध्ये तो रस खाते बारे एजने भगवान जखर
पृथ्वी महाराज के तिनी बोले बर मांगो तिनी की मांग ले बोले नका मैं नाथ तदप्य हम कोची बोले हे प्रभु तुम यदि हमके बर दिते चाहे तो बोले विभत सो करुणा मोहन कको एगा दे दे तिनी बोलछि ना हमके 10,000 कान हमके दी जा बोले 10,000 कान दी की करू और दुटो कान तो देखते भाल लागे अजी एकान दुटो कान एकान दुटो कान सारा शरीर यदि कान ही कान हो जाए देखते की भाल लागे भाई बात जेखाने जेखाने भगवान ने कथा है जेरकम एखाने गोविंद ने कथा होछे आर तो कुठाय भागवत कथा होछे आर तो कुठाय होछे जाते कोन जागा कथा जाते आमाते के चुत ना होय माने जत्तो जगह कथा होछे जाते आमी तत्त्व रूप ने सब जगह जाते गोविंद ने कथा सुनते पाए हैं हेर अर्थ होलो आमाते रूप गोस्वामी तेरी की बोलछे बोले तुंडे तांडव निमित्त विदध होते तुंडा बलि लखै कर्णा क्रडो कडमिनि घटयते तिनकी बोलछे बोले ठाकुर गोविंद रे एतो सुंदर नाम जे कृष्ण जे दुईटी अक्षर आछे एर मध्ये एतो रस आछे ओई गोविंद रे कृष्ण नाम सुनते तुम दुटो गाने गने दे दीजो बोले कर्णा क्रडो कडमिनि घटयते कर्णा बुधेव स्पिया तुम्ही आमे को करनो करनो काने करे दिलो ना आज जखने जीवा है सही गोविंद रे नाम उच्चारण है बोले तुंडे तांडव निमित्त विकनुते तुंडा बलि लगते माने जेरे कम शिव ठाकुर तिनी तांडव नृत्य करे हमारे जीवा से रे भाव नाचते थाके मन है जन अद्भुत खद्भुत जीवा के ना दिलो ना आज जखने हृदय प्रवेश करे ना मन है जन वही रस रे धारा जन वर्षित हो जे हृदय में एतो कृष्ण नामरे मध्य रस आछे एकरे एखाने बोलछे भगवान रे कथा के सुनते पारे बोले पापी थे के पापीओ जदि हाय तिनीओ से गोविंद रे कथा सुनते पारे आर जदि जे पुण्य आत्मा थे के पुण्य आत्मा ज्ञानी थे के ज्ञानीओ हाय तिनीओ ए गोविंद रे कथा सुनते पारे अर्थ होलो भगवान रे कथा सुनते सवाई अधिकार आछे पापी थे के पापी सुनते पारबे ज्ञानी थे के ज्ञानियों कथा सुनते पारबे एडा हलो प्रथम विषय बोले द्वितीय की बोले भागवत मध्ये विषय वस्तु की बोले भागवत मध्ये विषय हलो बोले आराध्य भगवान प्रजेश स्तनय तद्धाम वृंदावनम रम्या काचित उपासना ब्रजवधो बरगीन जा कल्पिता এখানে আমাদের বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বলছে এই ভাগবতের মধ্যে যে বিষয়বস্তু ও সাধারণ কোন গ্রাম্য কথা নাই আরাধ্য ভগবান ব্রজস্থানে এই যে বৃন্দাবনের যে কৃষ্ণ ওই কৃষ্ণের কথা আছে এই যে নেই বলে কৃষ্ণ এক হলো কৃষ্ণ মানে তিন কৃষ্ণ কয়টা কিন্তু বলবে না আমার তো জানি গোবিন্দ একটাই আপনি বলছেন তিনটে তিনটে গোবিন্দ এই জন্য বলছেন কৃষ্ণ যখন মথুরায় থাকে তিনি যখন দ্বারকায় থাকেন তিনি দ্বারকাধীশ তার যে উপাসনা ঐশ্বর্য মার্গ তিনি সেখানে দ্বারকাধীশ হয়ে বসে আছেন আর যখন কৃষ্ণ মথুরায় থাকে তিনি দেবকী নন্দন বসুদেব নন্দন তিনি মথুরে যেখানে কৃষ্ণ 16108 পটরানী সঙ্গে বিবাহ করছে তাদের গর্ভ থেকে দৃষ্টি দৃষ্টি চলে আর এক একটি মেয়ে হয়েছে সেখানে যে আরাধনা হ্যাঁ সেখানে ঐশ্বর্য মাধুর্য যুক্ত তিনি ভগবান হলেও তিনি কার প্রিয়তম তিনি কার তিনি বাবা পিতা তিনি কিন্তু ওই কৃষ্ণ যখন বৃন্দাবনে থাকে তিনি হলেন কি তিনি হলেন নন্দন নন্দন যশোদা নন্দন তিনি হলেন রাধাকান্ত গোপীকান্ত তিনি হ্যাঁ সেখানে সম্পূর্ণ রূপে মাধুর্য মাধুর্য মানে সেখানে কেউ গোবিন্দকে ভগবান বলে না সখারা কি বলে তুমি কোন বড় লোক তুমি আমি সাম হ্যাঁ সিদ্ধা বলে গো কৃষ্ণ तो किसे रे बड़ा तुम्हारे संग जब हम युद्ध करें हम तुम्हारे फैले दे तुम्हारे छाते ऊपर बस जाए हैं
আর যদি কোন ফল সখারা পিয়েছে না প্রথমে কামড়িয়ে খেয়ে দিই বলে কহিত ফলটি খুব মিষ্টি কৃষ্ণ বলে তুই একা খাবি আমাকে দিবি না ওই এত ফলটা দিয়ে না কৃষ্ণ খেতে আরম্ভ করে দিই বলে এত মিষ্টি ফল ছিল তুমি একা খাচ্ছিলে আমাকে দিছি তুমি দিছে না তুমি ওই কৃষ্ণ যেখানে যশোদানন্দ নয়ন তাহলে কি হয় মা যশোদা কান বলে দিই বলে মাটি খেয়েছিস বলে না মা মাটি খাই নেই ये सखारा सब ना सब मिथ्या कथा बोल छे अरे बाड़ी थे के सब रसगुल्ला मिष्टी संदेश चोरी चोरी कर निया से मां तुम ही जानो हम तो चोरी करी से खाई ना मां बोले भाग कर जाए तुम की करना कर अरे बोले हमें के जोर कर तुम ही खाओ और हम ही खाई नहीं अरे पूछते बैठ से बाड़ी थे के माय तरीका से बोले दिवे अरे हम ही बोला आगे ना रस हमारे नाम सिखाए तो कर दीजिए हैं ऐसे नहीं कि खाने मां जो सदा के शासन करे और से अनंत असीम जार बाहर नहीं जार भीतर नहीं माँ जो सदा ताकि की करे वृंदावन ही उतु खलर बदे माँ ताकि बेदे दिए छे हैं सकाने कि नहीं रात तीन सकाने दामोदर नाम होए छे वही कृष्ण जगह तेरी गोपी तेरे काचे जान तमन कृष्ण तब तमन की बोले बोले ना पा रहे आप मेरा बद्ध संतजाम सो साधु कृत विबुधाय वसापी बो हे ब्रज गोपीरा आमी यदि ब्रह्मार मतो परमाल नहीं তোমাদের ঋণী থেকে আমি গুরুণী হতে পারবো না তোমরা সব ছেড়ে ছুড়ে দিয়ে ভাই বন্ধু পুত্র পরিবার সব ছেড়ে আমাদের তোমার ভালোবেসেছ তোমাদের ঋণী থেকে আমি কখনো মুক্ত হতে পারবো না আর যখন রাধা রানীর কাছে যাই সেখান তো রাধা রানীর চরণে তিনি নিজের মস্তক তিনি রেখে দেন এই জন্য কৃষ্ণ এক হলো কৃষ্ণ সেখানে তিন কৃষ্ণ একটি হলো দ্বারকাধীশ আর একটি হলো মথুরেশ আর একটি হলো বৃন্দাবন अतएव भागवतर मध्ये जे गोविंदर कथा बोले आराध्य भगवान ब्रजेश तनय एखाने कोण कृष्णर कथा भागवते से ब्रजेंद्र नंदन कृष्णर कथा ए भागवते बोले ब्रजवधु वर्गेण जा कल्पिता तार उपासना की करी हारे बोले जत्ते भी ताके स्वभाव उपासना करे छे किंतु ब्रज गोपीरा जे भावे ताके उपासना करे छे ए रकम भावे ताके के उपासना करे नाही बोले एटा तार मत बोले श्री चैतन्य महाप्रभु मत विदम तत्रादर नागर ए सिद्धांत होलो श्री सचिनंदन गौर हरि श्रीमान महाप्रभु रो विचार बोले श्री सचिनंदन गौर हरि की बोले श्री नित्यानंद प्रभु की बोले निताई गौर प्रेमानंदे ভাগবতের বিষয় বস্তু হলো খুব হাই ভাই খুব উচ্চ বিষয় বস্তু হলো এই ভাগবতের মধ্যে বিষয় বস্তু বলে তাকে কি করে পেতে পারবো বলে তাকে পাওয়ার উপায় হলো একটি তাকে প্রেমের দ্বারা তাকে পাওয়া যাবে অন্য জ্ঞান কর্ম যোগের দ্বারা তাকে আমরা পেতে পারবো না কেবল প্রেম কেবল প্রেমের বস চৈতন্য গোসাঁই তাতে কেবল প্রেমের দ্বারা আমরা পেতে পারবো এই জন্য আমাদের যে লক্ষ্য না আমাদের লক্ষ্য গোবিন্দ নয় আমাদের লক্ষ্য হলো প্রেম কি লক্ষ্য বলো বলো তোমাদের গোবিন্দ লক্ষ্য নাই গোবিন্দ লক্ষ্য না কি দেখার বলছে প্রেম কেন লক্ষ্য দেখার না ভালো করে বুঝতে চেষ্টা কর কালকে জিজ্ঞাসা করবো এই জন্য আমাদের লক্ষ্য হলো প্রেম গোবিন্দ আমাদের লক্ষ্য নাই বলে ইয়ে কি করার কথা উল্টো কথা বলছেন বলে দেখো কৃষ্ণ কে কোন সব দিয়েছিল কি না বলো কোন সব দর্শন করেছে আর চার মুষ্টি তো তাকে দর্শন করেছে কি না দর্শন করলো তাদের প্রকৃতি দর্শন হয়েছে ওই চার মুষ্টি কি করলো ওই কৃষ্ণ বলরামের সঙ্গে সেখানে মল্ল যুদ্ধ করেছে ছাতির মধ্যে ছাতি হাত বাহুর মধ্যে বাহু কিন্তু তারা কি চিন্তা করত যদি একটু সুযোগ পাই না মেরে ফেলবে হ্যাঁ সাক্ষাৎ কৃষ্ণকে পিয়েও কংস কৃষ্ণ কে পিয়েছে দেখেছে কিন্তু সারা জীবন কি চেষ্টা করলো কিভাবে কৃষ্ণ কে মারব পুতনা কে পাঠালো অগাসুর কে পাঠালো বকাসুর কে পাঠালো ও মারার জন্য চেষ্টা করছে শুধু রাবণ রাম কে দেখেছে কি না বলো দেখেছে না তো কি করলো সীতা কুটিয়ে নিয়ে গেল ভগবান কে সঙ্গে যুদ্ধ করলো বলে এরা ও গোবিন্দ কে দেখেছে কিন্তু দেখে ও দেবনে লাভ হয় বলে কেন লাভ হয় বলে কারণ হলো তাদের হৃদয়ের মধ্যে ভালোবাসা ছিল না তাদের হৃদয়ের মধ্যে প্রেম ছিল না এই জন্য আমাদের প্রেম এই জন্য মহাপ্রভু বলছেন
আমাদের প্রেম কি বলে কৃষ্ণ প্রেম ধন বিনা দরিদ্র জীবন দাস করিতে আমরে কৃষ্ণ প্রেম ধন অথবা আমাদের প্রেম হলো প্রয়োজন কৃষ্ণ প্রয়োজন নাই কারণ যদি প্রেম হৃদয় মধ্যে থাকে না আমাদের বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর রূপ গোস্বামী বলছেন প্রেমের হলো দুইটি লক্ষণ প্রেমের কি দুইটি লক্ষণ কি কি বলে সান্দ্র নান্দা বিশেষ আত্মা শ্রী কৃষ্ণ দর্শন তার প্রথম লক্ষণ হলো যে তুম দুধ গরম করতে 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 রাবড়ি হয়ে যায় হ্যাঁ সেরকম ভাবে হৃদয় যখন সেই কৃষ্ণ প্রেম প্রাদুর্ভূত হবে তখন কি হবে বলে প্রতিপদম পূর্ণামৃতা আস্বাদনম প্রতি পদে পদে আমার সেই কৃষ্ণ প্রেম কা আস্বাদন করব আর দ্বিতীয় লক্ষণ হলো শ্রী কৃষ্ণ দর্শন চেষ্টা যেরকম ফুল ফুটলে পরে এই যে ফুল না ভ্রমের কাছে যায় না মধুমক্ষি যা যায় না ও মৌ মাছি নিজে ফুলের কাছে আসে সেইরকম ভাবে হৃদয় যখন সেই গোবিন্দের প্রতি হৃদয় যখন প্রেম জাগ্রত হবে না আপনাকে গোবিন্দ কাছে যেতে হবে না গোবিন্দ তোমাদের কাছে আসবে এই জন্য গোপীরা কৃষ্ণের কাছে যেত না কৃষ্ণ গোবিন্দের কাছে আসতো ধ্রুব মহারাজ ভগবানের কাছে যায় ভগবান ধ্রুব মহারাজের কাছে এসেছে অতএব আমাদের প্রয়োজন কি আর বলো জোরে প্রেম প্রয়োজন হ্যাঁ এই জন্য প্রেম যদি হৃদয়ের মধ্যে থাকে গোবিন্দ নিজে থেকে তোমাদের কাছে নিজে থেকে আসবে বলে শ্রী ভক্তবৎসল ভগবান কি পিতাই গৌর প্রেমানন্দে এই জন্য গতকাল আমরা ভাগবতের মহাত্মকে পদ্ম পুরাণে মহাত্ম ছিল ওই মহাত্মকে কালকে গতকাল আমরা শ্রবণ করেছিলাম তারপরে এই যে কথার যে মহাত্ম বলে দুইটি গ্রন্থ এসেছে একটি হলো পদ্ম পুরাণে আর একটি হলো স্কন্দ পুরাণে একটু পরে আমাদের কালকে যে প্রভু বলেছিলেন তুমি একটু পরে স্কন্দ পুরাণের কথা একটু পরে বলবে ঠিক আছে আজকে আমরা শ্রীমদ ভাগবতের হ্যাঁ যে প্রারম্ভ আগে আমার ভাগবতের প্রারম্ভ করব ওর আগে এক মিনিট কীর্তন করতেছি ঠিক আছে আমার পিছনে পিছনে সবাই তালি বাজিয়ে কৃষ্ণের নাম নিবে বল হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে মনে করে আমি 10 তলা বিল্ডিং উপর দরজা বন্ধ করে করছি কে দেখছে
বলে দিনের মধ্যে যে সূর্য কিরণ আছে না সব জায়গায় আছে সূর্যকে ফাঁকি দিতে পারবে না ও সব দেখছে রেকর্ডিং হয়ে যাচ্ছে রাত্রি মধ্যে চন্দ্রমা রাত্রি 10 দিশা আছে হ্যাঁ অতএ আমরা যা কিছু কর্ম করছি ভগবান থেকে কিছু লুকাতে পারবে না চিত্রগুপ্ত কাছ থেকে এই জন্য ওর নাম হলো চিত্রগুপ্ত মানে গুপ্ত রূপে জিনিস আমাদের সমস্ত ফটোগুলো নিয়ে যাচ্ছে হ্যাঁ এই জন্য দেখুন এখানে সবাই চেহারা আলাদা আলাদা সবাই স্বভাব আলাদা আলাদা কেন এই বাবার তিনটি পুত্র দেখবেন সব নেচার আলাদা কারণ কি জন্ম তো পিতা মাতা দিয়েছে কিন্তু কর্ম নিজের নিয়ে এসছে কর্ম ও নিজের কর্ম নিয়ে এসছে এই জন্য সেখান থেকে কিছু আমরা ছুপাতে পারবো না কিছু লুকাতে পারবো না কিন্তু ভগবানের নামের মহিমা আপনি দেখুন কত নামের মহিমা হ্যাঁ আশ্চর্য নামের মহিমা যা মহারাজ চিত্রগুপ্তকে ডাকবে চিত্রগুপ্ত এদিকে আসে বলে কি বলে এর যে নামটা আছে না এর নামটা খাতা থেকে কেটে দাও ওর নামটা খাতা থেকে কেটে দাও বলে কেন বলে গোবিন্দের নাম নিচে না তাকে আর নরকে আসতে হবে না এই নরকে তাকে আসতে হবে না এটা প্রথম কাজ বলে দ্বিতীয় কাজ কি বলে ব্রহ্ম ব্রহ্ম লোকে ব্রহ্মা তিনি আরতির থালা দানিয়ে সাজাতে আরম্ভ করে বলে কিসের জন্য বলে এই গোবিন্দের নাম নিচে না এই যখন এই ভূর ভুব মোহ জন তপ সত্য লোক পার করে যখন তিনি গোলক বৃন্দাবনে যাবে আমি তাকে আরতি করব আমি তাকে আরতি করব এই জন্য তুমি আরতি থালা ব্রহ্মা সাজাতে আরম্ভ করে আর তৃতীয় কাম কি বলে বৃন্দাবনে রাধা রানী তার সখী কে বলে সখী রেজিস্টারটা নিয়ে আসে বলে কেন বলে এর নামটা এখানে লিখে দাও ওর নামটা এখানে লিখে দাও বলে কেন বলে গোবিন্দের নাম নিচে না ওর গোবিন্দের যে নাম নিচে ও গোলক বৃন্দাবনে আসবে রাধা রানী দাসী হয়ে আতে ওর নামটা লিখে দাও দেখো ভগবানের নাম নেওয়ার কত লাভদায়ী কত ভাগ্যবান ব্যক্তি ঠাকুরের নাম নিতে পারে এই জন্য কৃষ্ণ তিনি অর্জুন কে বলছে বলে জনেই পূর্ব সত জন্ম বাসুদেব সমর্চনম তদমুখে হরি নামানি সদা তিষ্ঠতি ভারত বলে অর্জুন কে ভগবান এর নাম নিতে পারে বলে জনেই পূর্ব সত জন্ম বাসুদেব সমর্চনম যিনি এই জন্মের আগে 100 জন্ম যিনি গোবিন্দের সেবা পূজা নিষ্ঠা পূর্বক করেছে তন মুখে হরি নামানি সদা তিষ্ঠতি ভারত হে অর্জুন ওই ব্যক্তি কেবল ভগবান এর গোবিন্দের নাম ওই ব্যক্তি কেবল গোবিন্দের নাম নিতে পারে সবাই নিতে পারবে না দেখবেন সারা দিন বক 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 করছে ওর মেয়ে এই করলো ওর ছেলে এই করলো ওর ছেলেটা মেয়েকে ভাগিয়ে নিয়ে পালিয়েছে ওর ওখানে ঘরে বসে দেখবেন বসলে পায়ে দেয় না কত গল্প কত হ্যাঁ তুমি যদি বলে একটু মালা জপ করে বলে সময় কোথায় সময় কোথায় আর টিভি যদি কোনো সিরিয়াল খারাপ থেকে আসে না তিন তিন ঘন্টা বসে হাত পেড়ে পেড়ে দেখে কিন্তু বলে একটু গোবিন্দের নাম না বলে সময় কোথায় কারণ কি বলে কারণ বলবো পাপীদের মুখে না ভগবানের নাম আসে না ও পাপী ব্যক্তি আর গোবিন্দের নাম নিতে পারবে না কিন্তু পুণ্যাত্মা তারা নিতে পারবে এই জন্য ভগবানের নাম নিবার অনেক মহত্ব আছে এই জন্য সবাই আমার পিছনে পিছনে কি করো ভগবানের নাম নাও ঠিক আছে বলে হ্যাঁ সব তালি বাজি বাজি আর বলে বলে কালকে বলেছিলাম না যে গোবিন্দের নাম বলে সব পাপ উড়ে যায় কোথায় বসবে যে নাম করবে না ওর মাথায় সব ভুল বসে যাবে এই জন্য সবাই তালি বাজি বাজি কৃষ্ণ কৃষ্ণ কীর্তন করবে বলে হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 I'm gonna go.
ना हवा धरो एकाने जारा शिवरे पूजो करना और चाहे भागवत रे प्रथम श्लोक थे तिनी शिवरे छिन एकाने मां देवी जारा उपासना करे बोले ये श्लोक डाल देवी मार श्लोक यदि के हनुमान रे उपासना करे बोले चाहे श्लोक हनुमान रे जने एकाने जे जाके पूजो करना ओके ताज बदले लागे नी छे ए जने भागवत ऊपर 108 टीका केवल ये भागवत ऊपर आछे हैं ए श्लोक ऊपर किंतु आमादर वैष्णव रा की बोल छे बोले ना ए श्लोक ता केवल गोविंद रे जने हैं केवल गोविंद रे जने बोले तुम्ही गोविंद रे जने की करी बोलले बोले कारण होलो जखन गोविंद तिनी मां देवकी गर्भ ऐसे छिले 33 कोटि देवतारा एक संगे ओई गर्भ स्तुति करे छे बोले गर्भ स्तुति ता की बोले सत्य प्रथम सत्य परम त्रि सत्य सत्य सजोनी निहितं च सत्ये सत्य स सत्य अमृत सत्य नेत्रे सत्यात्मक त्वां शरणं प्रपद्ये जाके बोल से सत्य व्रतम जार व्रत होल सत्य जार धाम होल सत्य जार भक्त होल सत्य जिनी आगे सत्य छिले एखनो सत्य हो पर जिनी सत्य थाकबे तिनि होले ने के तिनि होले ने गोविंद अतः व्याख्यान बोल से सत्यम परम धीमहि माने आमी कोई परम सत्य के आमी ध्यान करी बलतिनि के बले जन्मा दस्य जत अर्थो लो जा देखे ए जगत रे सृष्टि स्थिति प्रलय जा देखे हाय एजने गत गल्ला आपने सुन छिला बले तो तब इच्छा मते ब्रह्मा करे ना सृजाना तब इच्छा मते विष्णु करे ना पालना तब इच्छा मते करे ना सखारा तब इच्छा मते माया प्रभु तुम्हारे इच्छा ते ही ब्रह्मा सृष्टि करे विष्णु पालन करे सी संहार करे और तुम्हार इच्छा मते ही माया तिनी इस संसार के तिनी कारागार रूपे बानी छे तो बा इच्छा मत जीवर जन्म मरण तुम्हारे इच्छा ते ही बोलना तार इच्छा रे इच्छा छड़ा का पाताओ नड़ेना तार इच्छा बिना एक पाताओ नड़ेना तिनी होले ने गोविंद एजने जन्म दस्य जत जार इच्छा विजय जगते समस्त सृष्टि स्थिति प्रलय है बोले कोई हर्त जत सुरय बोले जार माया एरक माया साधारण जीवर कथा छेड़ दाओ हमरा आगे की सुनबो हमादर जे पितामह ब्रह्मा अवतार माया ते मोहित होए तार बाछुर और सखादर के चोरी कर दिए छे आज जखन जानते पारलो ना की बोल छेड़ बोले जानंतु एव जानंतु हे प्रभु यदि केव बोले आरे ओ जे गोपीते रे कापड़ चुली छिलो ओ घरे घरे सब माखन चुली करतो ना ओ मां जस तक बेते दी छिलो ओ गोपीते रे कथा बोलछ ना ओ सब जान कि तो पिता मा ब्रह्मा ते ने की बोलछे बोले हमार लो चारटी माथा ए जगत का हम सृष्टि करे छी यदि केव पृथ्वी रे धूल पणा के यदि गिरत बारे वृष्टि यदि बिंदु के यदि केव गिरत बारे ठाकुर तुम्हार महिमा के केव गिरत बारे बिना यदि के बोला हमें जाने का के जानते दाओ कि तो हमें ब्रह्मा होए तार महिमा के बुझते पार लामना एजने जार माया ते ब्रह्मा मोहित जार माया ते इंद्र तिनी स्वर्ग देवता तिनी तिनी गोविंद के बुझते पार लोना सात दिन पर्यंत तिनी वृष्टि कर ले आर कृष्ण तिनी की कर ले गिरिराज गोवर्धन के तिनी कनिष्ठ अंगुलित तिनी धारण कर ले हैं एजने चार माया ते विश्व ब्रह्मांड मोहित जार माया है एजने तार मध्य की देखा जाए तो तेज और बारी मृदा जता विनिमयो जत्र के सर्ग मृषा जरे कम गाड़ी तब जखन जावे ना देखन पिछु रोड मध्य ओ स्थल रे मध्य चल रे भान है
जलरवते स्थल सरकम भाव कखा जाए कृष्ण साधारण लीला कर माखन चूरी कर परम सत्य सुखदेव गोस्वामी तार चरण गोविंद चरण के वंदना कर श्री कृष्ण के नैया लाल की किंतु हमारे श्री विश्वनाथ चक्रवर्ती ठाकुर तिनी की बोल छे बोले ए श्लोक के की केवल गोविंद के प्रणाम कर जे बोले ना ना केवल गोविंद के प्रणाम करे नहीं तिनी तार संग संग श्री राधा रानी रो तिनी वंदना कर छे केना बोले राधा बिना कृष्ण होलो आधा राधा बिना कृष्ण आधा ए जने वृंदावन ने केउ कृष्ण कृष्ण बोले ना की बोले जोर बोलो राधे आज जोरते ऐसे वृंदावन सवाय से राधा रानी ने नाम लिया बोले कारण की बोले जा पी राधा सा पी कृष्ण जा राधा कृष्ण के बस एक ज्योति दिधा भिरना राधा माधव स्वरूप तारला तत्व तो दुई नहीं तारला तत्व तो एक केवल तेरी लीला रस आस्वादन कराए जैसे तेरी दुई रूपे तेरी विभावी चली जाए ऐसे नाम अदरे बृहद है बृहद उपनिषद बोलचे सावै नैव रमे नैव रमते स द्वितीय मैच्छा अर्थ होलो जहां तिनी सही गोलोक वृंदावन ने कल्प वृथ नीचे गोविंद दाढ़ी आ छे एकाने तिनी चिंता कर छे ना हम लीला करबो कि एका तो लीला करते बार में ना एजने जब हम तिनी इच्छा कर ले लीला करार जने तखन तार बाम अंग थके एक दिव्य सुंदरी एक किशोर तिनी तार बाम अंग थके रास मंडल थके प्रकट हो एजने तार प्रथम अक्षर हो छे ला अर तिनी प्रकट हो तिनी की कर छे धावी तो तिनी कृष्ण ने पूज्य करार जने सुंदर सुंदर पुष्प चयन करे तिनी कृष्ण गोविंद ने पूज्य करार जने तिनी दौड़ा ले धावी तो ले एजने ओना नाम होलो रा धा नाम होलो नर है एजने राधा तो रामन भक्ति धामन जनी प्रत्येक जीव के तिनी भक्ति प्रदान कर के तिनी राधा रानी ऐसे तिनी एक थे के तिनी दुई होले एक थे के तिनी दुई होले लीला करा के जने ऐसे तत्व तो तरह दुई नय तत्व तो तरह लो एक तरह हैं ऐसे ने एकाने विश्वनाथ चक्रवर्ती ठाकुर बोल छे एकाने श्री सुखदेव गोस्वामी प्रथम तिनी राधा रानी के चरण वंदना कर छे बोले राधा रानी के चरण वंदना कर ले बोले कारण होलो श्री सुखदेव गोस्वामी तिनी के हां एजे टिया बागी तिनी के बोले प्रिया सुख श्री प्रसवानु जाया पवित्र चंचो प्रिय चुंबनीना एकांत कन रहस्य पाठी निकुंज प्रसाद सदा निवासी बोले ए टिया बागी की कोनो साधारण टिया बागी नहीं तिनी के बल प्रिया सुख श्री प्रसभा में जाया तिनी वाले राधा रानी तिनी अत्यंत प्रिया तिनी प्रिय तिनी सुख तिनी कखन कखन राधा रानी ताके हाथे बसिए ना वही डाली पर दाना खाते और बोलते ना बोलो तो देखी कृष्ण कृष्ण और वो टिया का किया ना वो मिष्टी मिष्टी कथा है तिनी बोलते ना कृष्ण कृष्ण हैं एक दिन की हुई जब वो टिया बाकी थी एक बार तारो चंचल दोष चार चंचल दोसे ते एक टिया बाकी थी एक दिन राधा रानी हाथ ते को उड़ते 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 चली गई छे नंदगाम नंदगाम गई छे बरसाना गई छे की कर्चन सब जीव ने कार कार गई छे बोला हाथ उठा अब बोलो कार कार जावे बोलते कार कार जावे जावार जो ना हाथ उठा चला जावार इच्छा नहीं ना की ए भगवान तो जावे तक की इच्छा था कि जेते बारे जा देखो देखो हमारे जो भक्ति है ना जो भक्ति जिनिस की खूब सरल जिनिस मन दिए सुना भक्ति एरे को पेटे की जिनिस भक्ति यदि तुम्हारे मन में बदे इच्छा होई गई छे ना हमें वृंदावन जाओ आधा जावा हो गेलो तुम्हारा आधा जाओ हो गेलो हैं भक्ति एरे को पेटे जिनिस हैं बोले छे कलयुगे यदि मन में के पाप करे ना
और फल पावे ना क्योंकि यदि मन मन के भक्ति करता फल पावे मन मन यदि पाप करे मन मन और फल भोग करता बिना कि तो मन मन यदि भक्ति कर दिए छे फल भी जाए एकदिन यदि इच्छा मात्र कर छे ना एकदिन आती वृंदावन में जाओ बस एकदिन गोविंद नहीं जा रहे तो मगर और जवार का आधा फल पी गए बोले के जावे हाथ का एवं सवाई हाथ का एकदिन यदि केवल जेते चाहे महाराज महाराज तेरे माजे माजे वृंदावन जा महाराज को बोलवे और महाराज अपना तेरे के वृंदावन धाम ली जाए ठीक है जी बोले से वृंदावन धाम की एकदिन को टिया पाटी के उड़ते उड़ते कर नंदगांव चली गई थी और नंदगांव में किए ना बड़ी गाछर ऊपर बसे किए राधा रानी तेरे कृष्ण विरह ते एक श्लोक बोले चले बोले दुरा भजन भक्ति ना खूब सुंदर एक श्लोक अर्थ हलो बोले हमारे जे भालो आसा ना गोविंद प्रति हो गए राधा रानी तेरे बोल छे गोविंद प्रति हमारे भाला भाषा हो गए छे किंतु ओई गोविंद तो साधारण न तिनी होले अनंत कोटि विश्व ब्रह्मांड रे तिनी होले माली किंतु भाला भाषा तो तार प्रति हो गए छे कि ताकि हमें पाप की करे वो तो साधारण घर रे चले नाय राधा रानी तिनी ओई कृष्ण विरह एक श्लोक बोले छिलो ओई टिया पाकीटा की होय छे राधा रानी ना बच्चे प्रजन में तीन तीन सूप आचे एक टी वाला विचक्षण सूप एक टी वाला मंजू भाषी सूप आर एक टी वाला सुभा सूप तीन टी सूप आचे राधा रानी तारा अलग अलग समय अलग अलग काज करे एक टा सूप आचे आज के राधा को भी तेरे कुथा मिला ना हुए कौन पूंजी मिला ना हुए कृष्ण जखन आज चे राधा रानी संग मिला ना करते राधा रानी सुंदर पूंजी बांधी बसी आचे गोभी कर जाने कि तीति मध्य गोभी ता आज से इतिमत की वजह चंद्रावली से छे चंद्रावली ऐसे ना कृष्ण के टेढ़े ज्वर कर नहीं गए छे एक हम ओई जे सूप पाखी देख छे ऊपर देख छे की हो छे ना हो छे और ऊपर घुर के देख छे कौन की हो छे राधा रानी को बोले दिए छे तुम्हारा आज के श्रृंगार सब बेकार ए जो कुंज सुंदर करे साजिए छे ना सब बेकार हो गए छे बोले के ना बोले गोभी तो आज खान के तो अपन ना हो गए छे बोले की हो छे बोले चंद्रावली से धर की गए छे हां तो राधा रानी तो दुर्ग एक टी सूप आचे और एक टी सूप वाला मंजू वासी माने जो खूब मिष्टी मिष्टी कथा बोली तेरी वाला मंजू वासी बिचक क्यों सूप भाग और अदर एक हम ए जे सूप पाकी एक हम की हो जो कौन बसे जो कौन तेरी सुंदर ए जे स्लोप ते सुने चिलो वही स्लोप ते सुने को मुखस्त को भाई देते एक हम वही गाचे डाला ऊपर बसे ना ए सुंदर स्लोप ते तेरी बोल चे हैं बोले राधे का नाम अनमोल बोलो राधे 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 का नाम अनमोल बोलो राधे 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 का नाम अनमोल बोलो राधे राधे
कथा बोले
এখানে আমি যদি ছেড়ে যাই না গোপীরা নিয়ে যাবে আপনি তুমি চিন্তা করো না আমি তাকে দেখা শোনা করবো এই যখন গোবিন্দ গোচারণ করতে গিয়েছে তখন ওই টিয়া পাখিটাকে তিনি পিছনে তিনি রাধা রানীর কাছে পাঠিয়ে দিয়েছে এই জন্য এই যে টিয়া পাখিটি কার টিয়া এই জন্য ভাগবত দেখবে সব জায়গায় লেখা আছে শ্রী শুক উবাচ শ্রী শুক উবাচ শ্রী মানে রাধা রানী শুক মানে মাঝখানে একটি শব্দ নেই তার নাম হলো প্রিয়া শ্রী প্রিয়া মানে রাধা রানীর এটা হলো সুখ রাধা রানীর হলো টিয়া পাখি এই জন্য রাধা রানীর যখন টিয়া পাখি এনার গুরু হলেন রাধা রানী এই জন্য নিয়ম হলো বলে প্রথম তো গুরু পূজ্যম তদশ্চৈব মমার্চনম কুরবন সিদ্ধি মাপ্নোতি যন্যথা নিষ্ফলম ভবে এখানে বলছে প্রথমন্ত গুরুম পূজ্যম যদি গোবিন্দ গুরুদেব দাঁড়িয়ে আছে প্রথমে কাকে প্রণাম করব প্রথম হলো গুরুদেব পূজা প্রথমে গুরুদেবের পূজা করব তারপরে গোবিন্দের পূজা করব বলে না গুরু ছাড়ি গোবিন্দ ভজে সে পাপী নরক মজে হ্যাঁ গুরু ছাড়ি গোবিন্দ ভজে সে পাপী নরক মজে এখানে প্রথমন্ত গুরুম পূজ্যম প্রথমে গুরুদেবের পূজা ততশ্চৈব মম অর্চনম তারপরে আমার অর্চন করতে হবে এখানে দেখবে ঠাকুরের যখন অর্চন হয় না ওই দুই জায়গায় চরণামৃত থাকে এটা হলো গুরুদেবের চরণামৃত আর এটা হলো গোবিন্দের চরণামৃত এই যে নিয়ম হলো গুরুদেবের পূজা করতে হবে প্রথমে এই জন্য ভাগবতের যে প্রথম শ্লোক এটা হলো তার শ্লোক রাধারানীর শ্লোক অতএব সুখদেব গোস্বামীর গুরু হলো রাধারানী এখানে প্রথমে তো গুরুকে পূজা করতে হবে না গুরুদেবকে প্রণাম করতে হবে এখানে বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বলছে প্রথমে এই যে প্রথম শ্লোকটি কার জন্য তিনি বলছে এই শ্লোকটি হলো শ্রী রাধা রানীর জন্য এইখানে বলছে সত্যম পরম ধীমহি সেই পরম সত্য যিনি কৃষ্ণের তিনি পরাশক্তি শ্রী রাধা রানীকে তিনি সর্বপ্রথম সুখদেব গোস্বামী তার চরণে তিনি প্রণাম করছে বলে শ্রীমতী রাধা রানী কি আর জোর বলো বলে শ্রীমতী রাধা রানী কি বলে শ্রী বৃন্দাবনেশ্বরী শ্রীমতী রাধা রানী কি বলছেন কে বলে জন্মা দশ যত নয়াদিতর তস্য তিনি হলেন যা থেকে সমস্ত রসের উৎপত্তি সমস্ত রস কা থেকে উৎপত্তি হয়েছে শ্রী রাধা রানী থেকে সমস্ত রসের উৎপত্তি হয়েছে এখানে আমাদের প্রবোধানন্দ সরস্বতী বলছে বলে বৈদগ্ধ সিন্ধু রনুরাইগ সিন্ধু লাবণ্য সিন্ধু রতি সান্দ্র কৃপায়িক সিন্ধু বৈদগ্ধ সিন্ধু রতি সান্দ্র কৃপায়িক সিন্ধু শ্রী রাধিকে স্ফুর তুমে হৃদিকে সিন্ধু এখানে বলছেন যেরকম সপ্ত সমুদ্র কয়টি সমুদ্র আছে সাতটি সমুদ্র আছে যেরকম ইক্ষু সমুদ্র লবণ সমুদ্র মধু সমুদ্র হ্যাঁ তারপরে সমুদ্র দুধ সমুদ্র দহি সমুদ্র মদিরা সমুদ্র যেরকম সাত সমুদ্র আছে সেইরকম বলছেন রাধারানীর মধ্যে ও সেই সপ্ত সমুদ্র শ্রী রাধারানীর মধ্যে বলে বৈদিক সিন্ধু তিনি হলেন বৈদিক দিক্রি তিনি হলেন সমুদ্র অনুরাগের তিনি সমুদ্র বাৎসল্য তিনি সমুদ্র তিনি কৃপার সমুদ্র তিনি সমস্ত সমুদ্র শ্রী রাধা রানীর মধ্যে আছে এখানে বলছে জন্মাদস্য চতহ মানে যা থেকে সমস্ত রসের উৎপত্তি শ্রীমতী রাধা রানী অতএ বলে এই রসের উৎপত্তি কি করি হয় বলছে এই রসের উৎপত্তি কি করে হয় বলে অনিয়াদিতর তস্য অর্থ হলো যখন রাধা রানী মহান করে যদ্যপি গোবিন্দ দেখতে খুব সুন্দর কৃষ্ণ দেখতে খুব সুন্দর কিন্তু তার সম্পূর্ণ সুন্দরতা কোথায় প্রকাশ পায় বলে তখন প্রকাশ পায় রাধা রানী তিনি কুঞ্জের মধ্যে মহান করে আছে বলে আজকে কোনো কালা জিনিস দেখতে চায় না হ্যাঁ কোনো কালা ব্যক্তি দেখতে চাইব না তখন তিনি দরজার সামনে তিনি সখীদেরকে দাঁড় করে দিয়েছে কোনো তার লোক ঢুকতে দিবে না মানে গোবিন্দকে ঢুকতে দিবে না বলে আমার যে বেড়িটা আছে না ফুলের মালা দিয়ে তাকে সাদা করে দাও ওই চক্রে যে
हैं जो भ्रूर अच्छे बैठा कालो बोले एटा चंदन दिए एटा को की करो एटा को सादा कर दो अपन काला लोग दे देखते चाहिए ना एक अपन गोविंद दिनी एक अपन राधा रानी संग मिलते चाहिए चिंग क्या ना राधा रानी दिनी होले प्रेम वाले तेरे समुद्र तेरे भक्ति समुद्र श्री कृष्ण दर्शन चसा चार का से भक्ति आचे गोविंद से कहने आस्ते ही हर और भक्ति स्वरूप श्रीमती राधा रानी अतएव गोविंद तार संग मिलते चाहे हैं एक कोई राधारण की बोलचे आमी कोन कालो लोकर संग मुख देखते चाहे ना कालो लोकर मुख देखते चाहे ना तमन गोविंद तिनी की करचे ओई उनार चरण तले तिनी माथा के तिनी नुए दिए छे बोले हे राधे आज के रे कोन केनो मान करचो तुम्हारे उदार चरण ठीक में अमर माथा रे पर राखो बोले कृष्ण देखते सब तक सुंदर भले हो तार संपूर्ण सुंदरता को थाई प्रकाश पाए तखन पाए जखन तिनी राधा रानी री दासो तक स्वीकार करे हैं दासो तक स्वीकार करे इखने आमदर रूप गोस्वामी बोलचे जब हमारे कृष्ण अनुकूल न आए राधा रानी स्वाधीनी भत्रिका माने जखने कृष्ण संपूर्ण राधा रानी के प्रेम जखन बस गुतो कृष्ण जखन हाथ जोड़ कर ही राधे तुम मान छेड़े दा केनो तो मान करे छो वो काको तो भी मन दियो न करे ना बोले कृष्ण तखन सर्वश्रेष्ठ सुंदरता तखन प्रकाश पाए बोले अन्यादितर तस्य ए जने ए श्लोक मध्ये আমাদের বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর দেখিয়েছে এই শ্লোকটি কি কি করে রাধা রানীকে লক্ষ্য করছে এই শ্লোক কি করে তিনি রাধা রানীকে লক্ষ্য করছে এই যে এই যে প্রথম শ্লোকটি হলো কার শ্লোক বলে রাধা গোবিন্দের শ্লোক তুই জানিস শ্লোক এই যে নিয়ম হলো একলা গোবিন্দের পূজো করতে না এই যে ভক্তিবিনোদ ঠাকুর বলছে একলা মাধব পূজায় সজ্ঞানী राधा नारायण करे अभिमानी हे वेल माधव पूजयो सज्ञानी राधा नारायण करे अभिमानी कबहु ना करवि सागर राधा गोविंद रतना मेरी राम पर
यदि केवल केव इच्छा मात्र करे आज यदि सती सती केव ऐसे गोविंद कथाए भागवत कथाए बस जाए बोले और महिमा तो हमी बोलते बार बना और महिमा हमी बोलते बार बना वो व्यक्ति कतो सौभाग्यवान एजन बोले सुश्रु सुभी बोले कथा के सुनते बार बे बोले साधारण व्यक्ति सुनते बार बे ना कोटि कोटि जन्म रे सौभाग्य था किले परे तभी कथा हो जी हमी न तो गोविंद कथा बसते बार बे ना देखे मैं टीवी ते सामने तीन तीन घंटा बस जावे टीवी मत की आछे बोले देखिए सिनेमा जे आसे की आछे वो तो सत्य घटना वो मिथ्या घटना के का रूपक दिए दिए छे हैं रूपक दिए दिए छे और सामने तीन तीन घंटा बस टीवी देखे नहीं गए कि तो यदि सद्भाग्य ना आता है ना पूर्व जन्म रे यदि भाग्य ना था के देखबे रे खाने 5 मिनट बस बार ना हैं शरीर मते चुलकाने लागे कखन उठबो कखन उठबो कथा शेष हो जाए ना हां कखन भागवत कथा शेष आवे हैं एजने बोले सुश्रु सुभी बोले कथा के सुनते बारे में बोले कोटि कोटि जन्म जन्मांतरे भवेत पुण्य कोटि कोटि जन्म यदि सौभाग्य उदय है तखन यही भागवत कथा के बसते बारे यदि के बोले हम तो भाग्य करे नहीं किधर बसबो हैं यदि भाग्य ना था के बोले केवल बस जाओ भागवत कथा में थे वो बसी गले कथा सुनते सुनते तुम्ही सौभाग्यवान हो जाओ हैं एजने खाने बोले छे अति हरि कृपा शिव ठाकुर पार्वती बोलते हैं कथा भागवत कथा के सुनते बार बे बोले अति हरि कृपा क्या कर होई अति हरि कृपा क्या कर होई अति हरि कृपा क्या कर हरि कृपा क्या पर होई चार पर गोविंदे विशेष कृपा ठाकुरे विशेष कृपा पार्वती पाव देहि यह संगत सोई कोई व्यक्ति केवल भगवान की कथा सुनते बारवे सबाय की गोविंद की कथा भल लागबे एतने सौभाग्यवान व्यक्ति की गोविंद की कथा भल लागबे एतने सुसुसुभि तत्क्षणा बनचे हा सुसुसुभि तत्क्षणा एक आलो भागवत प्रतिज्ञा बोले भागवत आमादर आशीर्वाद की दीछे तिन आशीर्वाद की दीछे बले निगम कल्प तरूर गलितम फलम सुख मुखात अमृत द्रव संयुतम पीबत भागवतम रसमालयम मुहुर रसिका भुवि भावुका बले एक जे भागवत कथा अपने श्रवण कर छे बोले एटा भागवत कथा नहीं बोले एटा की बोले कल्प वृक्षर नीचे बसिया छे कुथा बसिया छ कुथा है बसिया छे बोले कल्प वृक्षर नीचे बोले कल्प वृक्ष ताके बोले बोले जा चाहिए ताई दी जा चाहिए ताई दी बोले एक समय को गुरुदेव ने सुंदर कथा सुनाते बोले एक समय एक राजा वो शिकार करते गए छे शिकार करते गए घोड़ा पर जते तो बहुत दूर चली गई छी आर हो गई छे संध्या खूब তৃষ্ণা লেগেছে এখানে বলছে কোথায় জল পাবো এখানে একটা গাছের নিচে বসে গেছে ও জানতো না গাছটা কত দূরে কি তোর বসে গেছে কোন চিন্তা করছে যদি বাড়ি তো হতো না কি হতো কত দাসী রে আমাকে কত সুন্দর সুন্দর তারা ওই জুস রেনে খাওয়া তো এখানে কি পাবো কি তুই বৃক্ষটা তাহলে কল্প বৃক্ষ যখন এইটুকু ইচ্ছা করছে না ও স্বর্গ থেকে সুন্দরী সুন্দরী অবসর নিয়ে এসছে আর সুন্দর সুন্দর জুস নিয়ে এসছে বলে নেই মহারাজ यार इच्छा करार संगचल पी गेला तब ने इच्छा कर छे यदि आप मेरे आज भवन होता छापान भोग 36 व्यंजन रानी से सामने हमें के खावा तो इच्छा करार संग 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 बने उपस्थित है कने खिए नीलो बोले यदि बाड़ी तो होता ना कत सुंदर पालक ऊपर
हैं जखाने एकदम फैने रे मत सुंदर मखमल वाल गद्दी पर विश्राम करता वो देखा संग संग कैसे कैसे जखन सुते जाचे तखन इतिमध्ये सिंह तिनी गर्जन करचे जखन सिंह जखन गर्जन करचे बोलचे बाबा रे सिंह जाते नाश जाए किंतु ब्रिकटा किछिलो कलमल लिखे माने जा चाहिए ताई भी माने सिंह गर्जन करते सिंह ना आ जाए जाते ओ बोला संग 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 सामने सिंह ऐसे के छे यदि बता हम के ना किए नहीं है बोला संग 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 से झाप में झापट में संग संग ओके किए लिए छे भले कल को ब्रिक क्या अर्थ होलो जा चाहिए ताई दी भागवत रे बोले को ना मने कर भागवत भागवत ये तो ने कल को ब्रिक क्या तो किंतु इन्हीं वाला ने मां भागवत बोला छे मां यदि मां के यदि छले यदि मां के बोले 20 दा खाओ मां 20 दिवे ना के थापड़ लगा दे संग से के चट मार दे बोले 20 खवार जी निसले लाडू खेल के मुड़ी खाओ मिष्टी खाओ हैं 20 की खावे भागवत बोले मां सदृश इन्हीं हमारे खराब जिनसे कभी नहीं देना सब समय दिनी हमारे भालो जिनसे दिवे ऐ जने भागवत कथा जरा श्रवण कर छे अपना हमारा कल्प वृक्ष नीचे बसिया छे जहाँ चाहे वो ताई दिवे किंतु कहने सावधान कर दीजिए बोले की सावधान कर छे बोले भागवत रे काचे साधारण जिन से चाहे बिना साधारण जिन से भागवत रे काचे चाहे बिना ए रकम एक टी जिन से चाहो जाते एकटा जिन से पहले ना जीवन में सब कुछ पी जावे वही रकम जिन से पावे तखन उदाहरण दी बुझा छे बोले एक समय कोटा गरीब ब्राह्मण छिलो और काचे एकटा गुरु छिलो गरीब ब्राह्मण तखन तिनी उपासना तिनी करछे काके उपासना करछे कुबे धन कुबेर की उपासना करछे चार जाते समाज टाका पैसा जिने माली एकर धन कुबेर जेन उपासना करछे एकर धन कुबेर खुशी होय छे बोले की चाह किंतु वो तो गरीब ब्राह्मण बुद्धिटा भरी बोले हमारे काछे जे गोरुटा आछे ना ओके खावा जने से किछु घास ठास नहीं एकटु घास ठास दे दे बोले मूर्ख आमी होला पुता स्वर्ग देवता कुबेर समस्त टाका पैसा माली আমি তোমাকে এত টাকা পয়সা দিতে পারতাম না তুমি খাও তোমার ছেলে খাবে তার ছেলে তার ছেলে তার ছেলে খেলো সে সব না আমি কাছে কি যাচ্ছ একটু গরু খাওয়ার জন্য ঘাস দিয়েছো পাগল হ্যাঁ দেখো ভাগবতটা হলো তো কল্প বৃক্ষ কিন্তু তার কাছে সাধারণ জিনিস চাই না টাকা পয়সা স্ত্রী পুত্র পরিবার যা চাইবে তাই তো দিয়ে দিবে কিন্তু দিলে পরে কি হবে আমরা বঞ্চিত হয়ে যাব বঞ্চিত হয়ে যাব তুই তার কাছে কি চাইবো गोपी तेरे भक्ति तार प्रेम तार भालवासा हैं तार कहाँ से भक्ति चाहिए जे भक्ति चाहिए पर किया वे चिरकालेर जने तुमी संसार बंधन ते के मुक्त होए समस्त दुख कष्ट के ते के मुक्त होए चिरकालेर जने से भगवान रे कहाँ से तुमी जत बार पे एका कृष्णा बोल छे जत गत्वा न विवर्तन ते तत धाम परम मम जे धामे गेले अबार दुबार तना के ई जगत आस्त अगना स्थानं प्राप्स्यसि शाश्वतम तत् प्रसादात परम शांति जार के बाद में परम शांति परम आनंद तुम्ही पावे कुधाए छे गोविंद धामे भगवान के काचे अले भागवत रे काचे साधारण वस्तु जायते नहीं तार काचे श्रेष्ठ वस्तु जायते तार काचे सर्व श्रेष्ठ वस्तु होलो तार प्रेम तार भक्ति तार सेवा चाहिए ঠিক আছে এই জন্য তৃতীয় শ্লোকটি হলো এটা হলো কি আশীর্বাদ ভাগবত আমাদের কি আশীর্বাদ দিছে বলে নিগম কল্প তরুর গলিতম ফলম সুখ মুখাত অমৃত দ্রব সংযুতম পীবত ভাগবতম রসমালয় মোহর রসিকা ভুবি ভাবুকা বলছে निगम कल्प तरूर गलितम फलम बोले भागवत का की बोले वेद रूपी कल्प वृक्ष एना हलो पाका फल एने तो पाका फल जो तार मध्य की हो जो टिया पाकी की समय से दिन ठोंड में छे ए जने ने कथा छे वो जो टिया पाकी एकटा विशेष गुण की गुण वो पाका फल ही ठोंड मारे वो कच्चा फल ठोंड मारे ना अर्थ हलो ए भागवत जो हलो पाका फल एने तो फल का मिष्टि कि जो टिया बाकी जो ठोंड भर ना और मते विशेष मिष्टता आ जाए आज का बेसी मिष्टी हो जाए हैं पर बेसी मिष्टी हो जाए बोले कारण की बोले सुख मुखात अमृत द्रव संयुक्त माने ये टिया बाकी दिखे कम सुन चला ना ये प्रिया सुख श्री वृषभानु जाया
एके टिया पाखी थी एटा वो राधा रानी ने टिया पाखी एके ने राधा रानी तिने की करते हैं कखनो कखनो ताके तिने चुंबन करते हैं जब चुंबन करते हैं तब राधा रानी ने जो अधरा मृतना वही टिया पाखी थोटरे में ले गया से एजन अगर आगे गिए श्रवण पर्व जखने जखने 88,000 ऋषि जखने छिलो सुखदेव गोस्वामी सब तक छोटो सब तक कम वयस 12-16 वर्ष रे छले কিন্তু ওখানে ওনার বাবা ওনার বাবা ওনার বাবা ওনার বাবা বসে আছে হ্যাঁ জটা জাতিধারী কত বড় বড় ঋষিমুনি বসে আছে কি যখন কথা শুনলো না এ কেউ সুখদেব গোস্বামী কাছে হ্যাঁ নঙ্গে ধড়ঙ্গ কাপড় নেই লেখটা বাচ্চা ছেলে আর এর মুখ থেকে কথা শুনলো বলে কারণ কি কথা শুনলো কারণ হলো বলে নিকুঞ্জ প্রাসাদ সদা নিবাসী তিনি রাধা রানীর তিনি নিকুঞ্জের মধ্যে তিনি নিবাস করতেন রাধারানী নিকুঞ্জের মধ্যে থাকত রাধারানী সমস্ত লীলা অন্তরঙ্গ লীলা তিনি দর্শন করছেন এজনে রাধারানী তাকে চুম্বন করেছিল রাধারানীর অধরামৃত লেগে আছে এইজনে ওই যে কথাটি না খুব মিষ্টি কথা আর তিনিকে রাধারানীর একটি প্রিয় সুখ বাকি ছোট দাসী এইজনে যখন সাধারণ লোক যখন কথা বলে তার মধ্যে কত মিষ্টি আর যদি রাধা রানীর নিজের কোন সখী কথা বলে তো তার মধ্যে কত মিষ্টি না হবে এই জন্য বলছে সুখ মুখাত অমৃত দ্রব সঞ্জিত যখন সুখদেব গোস্বামী মুখ থেকে যখন কথাটি বেরেল তার মধ্যে খুব মিষ্টতা আছে হ্যাঁ এই জন্য এখানে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বৃক্ষ হল কল্প বৃক্ষ ওই ফলটি কোথায় ছিল বলে ফলটি ছিল ও সর্বশ্রেষ্ঠ সব উপর শাখাতে ছিল ফলটি এই জন্য অন্যান্য ঋষি মুনিরা কেউ দেখতে পাই ওই ফলটা কেউ দেখতে পাইনি কিন্তু কে দেখলো সুখদেব গোস্বামী বলে কেন অন্যরা দেখতে দেখতে পেল কেন এই সুখদেব গোস্বামী কি করে দেখলেন বলে কারণ হলো তিনি সর্বপ্রথম ওই দিব্য ফল ভগবান ব্রহ্মাকে দিলেন ব্রহ্মা তিনি নারদকে দিয়েছেন নারদ তিনি ব্যাস দেবকে আর ব্যাস দেব তিনি সুখদেব গোস্বামীকে দিলেন এই জন্য তিনি এই গুরু পরম্পরা মধ্যে তিনি এসেছেন এই জন্য এখানে বলছে ভক্তি রস তখন আস্বাদন করতে পারবে যদি আপনি গুরু পরম্পরাকে যদি গ্রহণ করে যদি বিনা গুরু পরম্পরা যদি কেউ গ্রহণ না করে তাহলে ওই ফলটিকে আস্বাদন করতে পারবে না এই জন্য নিয়ম হলো এই জন্য আমাদের পদ্ম পুরাণে বলছে সম্প্রদায় বিনা যে মন্ত্র স্তে বিপলা মতা অতঃ কলৌ ভবিষ্যন্তি চত্বার সম্প্রদায় না ধ্যান দিছো এখানে ভগবান নিজে বলছে যদি কলিযুগে ভগবান বলছেন যদি তুমি আমাকে পেতে চাও আমি এই কলিযুগে চারটি বৈষ্ণবকে জগৎ পাঠাবো শ্রী ব্রহ্মা রুদ্র আর সনক হ্যাঁ এই চারটি বৈষ্ণব সম্প্রদায় পাঠাবো আতে এদের কাছে আমি চারটি নৌকা দেব যদি ভব সাগর থেকে কেউ উদ্ধার হতে চায় ওই চারি জন ব্যক্তির মধ্যে থেকে কোন একটি ব্যক্তিকে নিজের গুরু রূপে গ্রহণ করতে তবে তুমি আমার কাছে আসতে পারবে অথবা শাস্ত্র বলছে যদি অজ্ঞান কাস্তকে যে মন্ত্র গ্রহণ কর মন্ত্র নিষ্ফল ভাবে ওই মন্ত্রের কোন ফল পাবে মন্ত্রের কোন ফল পাবে না বলে কেন ফল পাবে না যেরকম ভালো করে বুঝতে চেষ্টা করবে এখন আমরা যে গোপাল মন্ত্র জপ করি হরে কৃষ্ণ মন্ত্র জপ করি ও কোথা থেকে এলো সর্বপ্রথম যখন ব্রহ্মা তিনি তপস্যা করলেন ভগবান তাকে বংশী ধ্বনি দ্বারা ভগবান ব্রহ্মাকে এই মন্ত্র দিলে ব্রহ্মা এই মন্ত্র জপ করে এই বিশ্ব ব্রহ্মাণ্ড কে তিনি সৃষ্টি করেন আবার ওই মন্ত্রটি ব্রহ্মা কাকে দিল নারদ কে দিল আবার নারদ ব্যাস দেব কে দিল ব্যাস দেব মধ্বাচার্য কে দিলে এই মন্ত্রটি সত্য যুগ থেকে ওই গুরু পরম্পরা মাধ্যমে ধীরে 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 এই পর্যন্ত এসেছে গুরু পরম্পরা মাধ্যমে এই জন্য যদি প্রকৃত লাইনে তুমি যদি দাঁড়িয়ে থাকো না একদিন তো নম্বর আসবে আর লাইনে ছাড়া যদি তুমি দাঁড়িয়ে থাকো সারা জীবন দাঁড়িয়ে থাকবে কিন্তু তোমার লাইন আর আসবে না তুমি আর পেতে পারবে না গুরুদেব এই ভগবান নিজে বলছে এই জন্য ওই চারটি যে বৈষ্ণব সম্প্রদায় আছে তাদের তিলক কণ্ঠি মালা প্রপর রূপে ঠাকুরের সেবা পূজা করা সব জিনিস এই বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে কেবল পাবে অন্য কোথায় এই জিনিসটি পাবে না হ্যাঁ এই জন্য বলে সুখ মুখাত এই জন্য সুখদেব গোস্বামী কেন দেখলেন ফলটি
कारण होला सुखदेव गोस्वामी तिनी वही गुरु परंपरा माधवता आशा धरून तिनी कोई भक्ति फलते तिनी पिए छने काने एजने बोले सुख मुखात अमृत द्रव संजुत बोले पीवतम बोले की करो बोले पान करो ताकि पान करो बोले तुम्हें आगे बोल ले ये वेद रूपी कल्प वृक्ष रेटा फल अपने बोले तो फल के खान ना फल के पान करें अरे बोलो खाओ है ना किंतु एकाने बोल से पी बताऊं बोले पान करे जाके बोल से ये एरे को मिट्टी फल जार में देखो ना चौपाओ नहीं जार में देखो ना आटी हो नहीं जार में देख केवल रस रस आज यार किचु नहीं और बते ऐसे जाके पान करो जाके पान कर बे बोले पान करो अपना बोल तो पान की थी की करे करे मुख दिए ना कान दिए अरे पान जवर्गन की दिए करे मुख दिए किंतु एकाने जब पान कर चल की दिए बच्चे पान हुई बच्ची ये एक कमेटी की रास जाके मुख दिए पान करा जाए ना जाके की दिए पान करा जाए अरे जोर करे बोला कान दिए देखो मुखेर मध्य पान करा कानेर मध्य पान तक क्या चे आपने जब मुखेर मध्य कौन जब पान करे ना आपने भीतर रखते बार ना बेरे हुए और ना बेरे हुए रखते बार ना कि जब पान दिए जब पान करे बेरे हुए क्या बेरे हुए ऐसे ने बेरे हुए ना ऐसे ने बोल चाहे इटा के की दिए पान करो बोले कान दिए पान करो किंतु ये खाने बोल चाहे पान तो कर चुके तो हमारे मध्य अनेक छिद्र आ चुके अनेक हमारे मध्य छिद्र आ चुके सब बेरी जा चुके एक दिके दिक पान कर चुके अन्य दिके दिके सब बेरी जा चुके छिद्र बुझते रहते हैं तो अनेक फुटो हमारे मध्य सब बेरी जा चुके किंतु उपाय की एक उदाहरण दिए बुझा ले हैं जर एक कलसी आ चुके তার মধ্যে অনেক ছিদ্র আছে তার মধ্যে যদি জল ঢালবে কি হবে বলুন দেখি কি হবে বেরিয়ে যাবে না কিন্তু এখানে বলছেন কি এইরকম উপায় আছে কলসির মধ্যে ছিদ্র আছে কিন্তু এইরকম কি উপায় আছে যার মধ্যে যদি জল ঢালেন বা কিছু রস বস্তু ঢালেন কিন্তু তা থেকে এক বুন্দ বেরোবে না এরকম কি উপায় আছে আপনারা বলুন তার মধ্যে অনেক ছিদ্র আছে তুই যদি আপনি কিছু জল ঢালেন না কিন্তু ছিদ্র তার কোনো বেরে না কিছু তাই এরকম কি উপায় আছে বলো কে বলবে হাত উঠা বলো জোর করে হ্যাঁ দেখুন যদি বলছে যদি ওই ঘড়াটাকে যদি জলের মধ্যে বসে দেওয়া হয় না ওর মধ্যে যত ছিদ্র থাকুক না কেন সেখান থেকে আর জল বেরে না কেন অলরেডি ও জলের মধ্যে ডুবা না আছে হ্যাঁ এই জন্য এখানে বলছে মুহু রহো মানে এই কৃষ্ণ কথা কি করতে হবে সব সময় পান করতে হবে सब समय ताके पान करता है हृदय मत यद्यपि काम क्रोध लोभ मोह मद मात्सर्य हमारे मत सबई मध्य আছে কিন্তু এখানে সুখদেব গোস্বামী একটা সুন্দর কথা বলছেন মুহু রহো যদি এই কৃষ্ণ কথা কে সব সময় পান করতে থাকে তোমাদের মধ্যে যত ছিদ্র থাকিলেও কাম ক্রোধ লোভ থাকিলেও এরা তোমার কিছু করতে পারবে না এই যে নরতম দাস ঠাকুর বলছেন काम क्रोध साधन कर की करते पारे यदि है साधु जनर संग यदि साधु संग हरि कथा सुना है ये काम क्रोध लोभ तुम्हारे किछु ही करते पार बना देखो जर एग्जांपल हमारे प्रत्येक रे मध्ये काम आछे क्रोध आछे लोभ आछे कि ना मोह आछे कि ना किंतु हमारा कथा रे मध्ये बसी आछे एकदम काम किछु करते पार छे तुम्हारे किछु करते पार छे लोभ किछु करते पार छे लोभ मोह किछु करते पार छे न किछु करते पार छे ना केनो गोविंदर कथा सुनछी গোবিন্দের কথা শুনছি আর এই গোবিন্দের কথা থেকে বেরিয়ে গেলে না তখন ঈর্ষা দ্বেষ কলহ হ্যাঁ কাম ক্রোধ লোভ তখন এসে যাবে কিন্তু সব সময় যদি সেই গোবিন্দের কথা শুনতে থাকি কি হবে তোমার কাম ক্রোধ কিছু করতে পারবে না এই জন্য কি করো বলে সব সময় তোমার সেই গোবিন্দের কথা শুনতে থাকো ভগবানের ভজন করতে থাকলে পরে আমাদের কাম ক্রোধ কিছু করতে পারবে না এই জন্য এখানে বলছে যে মুহুর হো রসিকা ভবি ভাবুকা বলে এই যে কৃষ্ণ কথা কে শুনতে পারে বলে কেবল দুই জন ব্যক্তি কেবল শুনতে পারে সবাই শুনতে পারবে না বলে কে বলে একটা হলো রসি আর একটা হলো ভাবু একটা হলো ভাবু আর একটা হলো রসি এই দুই জন ব্যক্তি কেবল ভগবানের কথা শুনতে পারবে সবাই কথা শুনতে পারবে না অর্থ হলো যারা এই কথার মধ্যে বসে আছে না আপনারা অত্যন্ত ভাগ্যবান অত্যন্ত সৌভাগ্যবান আপনারা হলেন রসিক আপনারা হলেন ভাবুক এই যে আপনারা এই কৃষ্ণ কথাতে বসে আছে এই যে শ্রী সুখদেব
এইখানে শ্রী ঠাকুর কি বললেন তিনি আগে কি বললেন বলে যদ্যপি এ রাসকে সবাই পান করছে কিন্তু সর্বশ্রেষ্ঠ রূপে কে পান করছে বলে ব্রজ গোপীরা তারা যেভাবে কৃষ্ণ রাসকে পান করছে এইখানে তাদের নাম হলো গোপী গো মানে হলো ইন্দ্রিয় পি মানে পান করা তারা কি কি করে সব সময় সমস্ত ইন্দ্রিয় দিয়ে সেই গোবিন্দের ভক্তি রাসকে তারা সব সময় পান করে এইখানে তাদের কি বলা হয়েছে তাদেরকে গোপী বলা হয়েছে বলে শ্রী বৃন্দাবন বিহারী লাল কি জয় গৌর প্রেমানন্দে বলো রাধে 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 বলো রাধে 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 কিলেরা পার হো যায়গা আপনার অনেক সময় বসে বসে না ওই পায়ে সব ব্যথা হয়ে গেছে একবার দাঁড়িয়ে যায় দাঁড়িয়ে গেলে না আবার এখানে আমি চলে যাই সব একবার দাঁড়িয়ে যাও সবাই ভগবানের গোবিন্দ কৃষ্ণ একবার নেচে নাও মাইক ওয়ালে হরি বল মাইক সব অলসতা দূর হয়ে যায় মাইক মাইক ওয়ালে Yeah.
परीक्षित महाराज के दिए और आमरा हो निजे धाम चले जाबो सही भेवे और की कर लो खांडव प्रस्थ इंद्रप्रस्थ राज्य दिलो परीक्षित महाराज के और ब्रज धाम वृंदावन राज्य दिलो बज्रनाथ के। एक दिन परीक्षित महाराज उन्हीं परीक्षित महाराज इन्हें को था बज्रनाथ का छे और काछे ऐसे अर्जिज्ञास करें सब कुशल मंगल सब भालो तो तखन ब्रजनाथ बोलते आरंभ कर लो कि कृष्ण चले गए एखन सब भालो की थाकबे कृष्ण तो निजे धामे चले गेलेन आर ओनार जावर संगे संगे ब्रजे जतो ब्रजवासीरा छिलो मानुषेर कथा छेड़े दाओ जतो तृण गुल्म समस्त ओनार संगे संगे चले गए छे एखन ब्रजे तो केउ नाई आमी भालो की करे थाकबो। तखन परीक्षित महाराज एखाने बोलते लागले जे कृष्ण एखनो वृंदावने आछेन कृष्ण एखनो नित्य लीला करछेन सेई जन्य कृष्ण निजेई की बोलछेन वृंदावने परित्यज्यं पाद एकम न गच्छति कि कृष्ण बोलछेन आमी कखनो ब्रज थेके बाहरे जाई ना यदि ब्रज थेके बाहरे जाई ना ताले आमरा देखते पाई ना केनो यदि कृष्ण ब्रजे एखनो आछे आमरा मथुरा वृंदावने जाई आमरा कि देखते पाई आपनारा के के वृंदावने गिएछेन कारा कारा वृंदावन गिएछेन आपनारा कृष्ण के देखेछेन बोलछेन एखाने कृष्ण के देखते गेले एक चोख दिए आमरा कृष्ण के देखते पारबो ना এই চোখ দিয়ে আমরা কৃষ্ণকে কেন দেখতে পারবো না কেন যে আমাদের চোখগুলো দূষিত আছে আমাদের চোখগুলো দূষিত আছে কি দোষ বলছেন কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য এখন আমরা শুনছিলাম না গুরুদেবের মুখারবিন্দে এই ছিদ্রটা এই যে ফুটো আছে এই ফুটোগুলো এই দোষই আমার চোখে আছে সেই জন্য আমাদের চোখ দিয়ে আমরা ঠাকুরকে দর্শন করতে পারছি না আবার দর্শন করব কি করে ব্রহ্মাজি এই উপায় বলছেন একটা সমাধান করতে বলছেন ব্রহ্মসহিতাতে কি প্রেমাঞ্জন চরিত ভক্তি বিলোচনেন
संत सदैव हृदयेषु विलोकयन्ति यं श्याम सुंदरम चिंत गुण स्वरूपम गोविंदम आदिपुरुषम तमहं भजामि। की बोलछें प्रेमांजन छुरित भक्ति विलोचनेन जिरकम मायरा चोखे काजल लगाए ना सही रकम जदि आमरा एक चोखे प्रेम रूपी अंजन लागिए दे तखन आमरा कृष्ण के दर्शन करते पाबो। আমরা শ্রবণ করছিলাম না কি রকম হৃদয়ের মধ্যে যদি প্রেম গরিবত অবস্থাকে প্রাপ্ত করে তখন সাক্ষাৎ কৃষ্ণকে দর্শন হয়। আমার আমাকে যেতে হবে না কৃষ্ণের কাছে, কৃষ্ণ নিজেই আমার আমাদের কাছে চলে আসবে, আমরা কৃষ্ণকে এই চোখ দিয়ে দর্শন করতে পারব। তখন পরীক্ষিত মহারাজ বললেন যে আমরা সান্ডিল্য ঋষিকে জিজ্ঞাসা করব, উনি সমস্ত সমাধান করবেন। সান্ডিল্য ঋষিকে জিজ্ঞাসা করলেন, তখন সান্ডিল্য ঋষি বললেন যে কৃষ্ণ এখনো বৃন্দাবনে আছেন, সেই জন্য ব্রজে একটা কীর্তন আছে না, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে। কীর্তন কৃষ্ণ এখনো বৃন্দাবনে আছেন, আমাদের সম্প্রদায়কে তো অনেকগুলো সন্ত হয়েছে যার সাথে কৃষ্ণ নিজেই কথা বলতেন। আপনারা বৃন্দাবনে যখন যান, আমাদের মঠ আছে রূপ সনাতন মঠ, কে কে গিয়েছেন রূপ সনাতনের মঠে? রূপ সনাতন এই দুটি সন্ত যিনি ছিলেন উনি কৃষ্ণের পরিকর, তার সাথে আপনি মদন মোহনের দর্শন করেছেন, ঠাকুর মদন মোহন যিনি এখন করলিতা আছেন, গোবিন্দ গোপীনাথ মদন মোহন, এই তিনটি ঠাকুর আমাদের সম্প্রদায়ের বড় বড় সন্ত ছিলেন, উনি প্রকাশিত করেছিলেন। তিনি এই মদন মোহন সনাতন গোস্বামীর কথা এখানে বলছি। সনাতন গোস্বামী ওনার প্রত্যেক দিনের নিয়ম ছিল, উনি কি করতেন বৃন্দাবন থেকে হেঁটে হেঁটে যাবেন গোবর্ধনে, প্রায় 40 কিলোমিটার হেঁটে হেঁটে যাবেন গোবর্ধনে, গোবর্ধনে গিয়ে 21 কিলোমিটার পরিক্রমা করবেন, পরিক্রমা করার পরে মথুরা আসবেন, মথুরা আসার ভিক্ষা করবেন, আর তারপরে বৃন্দাবনে এসে মাধুকরীতে যা পেয়েছেন ওটা খেয়ে এইরকম ভজন করতেন। ওনার প্রত্যেক দিনের এটা নিয়ম ছিল। একদিনে যখন উনি বয়স হয়ে গেছে, এখন বেশি হাঁটতে পারছেন না, কিন্তু তাইও দৃঢ় সংকল্প প্রত্যেক দিন পরিক্রমা করবেন। পরিক্রমা করতে করতে একদিন ক্লান্ত হয়ে গাছের তলায় শুয়ে পড়লেন। তখন অনেক রোদ ছিল, কৃষ্ণ বলরাম নিজেই এসে কি করলেন, সনাতন গোস্বামীর মাথা ওনার কোলে, কৃষ্ণ নিজের কোলেতে রাখলেন, আর বলরাম প্রভু কি করছেন ওখানে পাখা দিচ্ছেন। যখন সনাতন গোস্বামীকে চেতনতা প্রাপ্ত হলো, তখন সাক্ষাৎ কৃষ্ণ বলরাম দাঁড়িয়েছিলেন, দর্শন করে উনি তো প্রেমে গদগদ হয়ে গেলেন। আর তারপরে বললেন যে কৃষ্ণ ওখানে বলতে আরম্ভ করলেন যে তুমি তো এখন এত বয়স হয়ে গেছে তোমার, আর প্রত্যেক দিন পরিক্রমা করার কি দরকার, তুমি এখন একই স্থানে থেকে আর ভজন করো। উনি বললেন না, আমি প্রত্যেক দিন পরিক্রমা, যে পর্যন্ত আমার এই শরীর মধ্যে শ্বাস আছে প্রাণ আছে আমি পরিক্রমা করবই। তখন কৃষ্ণ নিজেই কি করলেন, বাঁশি বাজালেন, বাঁশি বাজাবার সঙ্গে সঙ্গে গিরিরাজ শিলা দ্রবীভূত হয়ে তার উপরে কৃষ্ণের চরণ ছাপ, লাকুটির ছাপ, বাঁশির ছাপ আর গরুর খুর ছাপ, এই সব একটা গিরিরাজ শিলা সনাতন গোস্বামীকে দিলেন। ওই গিরিরাজ শিলা বললেন কৃষ্ণ এই গিরিরাজ শিলাকে যদি তুমি চারটে পরিক্রমা করবো তাহলে তুমি গোবর্ধন পরিক্রমা করার ফল পেয়ে যাবে, গোবর্ধন পরিক্রমা করার ফল পেয়ে যাবে। এইটা বলে আর সনাতন গোস্বামী ওই শিলাকে নিয়ে এলেন। সনাতন গোস্বামী যখন মথুরাতে একদিন এলেন, দেখলেন কি ওখানে একটা ব্রাহ্মণীর ঘরে দুইটি সাক্ষাৎ কৃষ্ণ আর একটা ওনার ছেলে ছিল, এক মদনা আর এক সদনা, মদন গোপাল। এই যে মদন মোহন যারা আমরা দর্শন করি করলিতে, এই মদন মোহন বাচ্চা ছেলে হয়ে আর ওই ব্রাহ্মণীর ছেলের সঙ্গে খেলাধুলা করছে, আর এই ব্রাহ্মণীর মনে মানে ঠাকুরের প্রতি ঐশ্বর্য ভাব নেই। ও ব্রাহ্মণী কি মনে করছে,
কি আমাদের আমরা আমার দুটো ছেলে আছে এক নাম মদনা দুটো নাম সদনা আর ওদের জন্য যখন ভোগ বানাবে ঠাকুরের জন্য যখন আমরা ভোগ বানাই কি করি ভালো বস্ত্র পরে স্নান ধান করে শুচি রাখে আর আমরা ভোগ বানাই কিন্তু ওরা কি ব্রজবাসী ওদের কৃষ্ণের প্রতি ঐশ্বর্য ভাব নেই ওরা কৃষ্ণকে নিজের ছেলে মানে কৃষ্ণকে নিজের প্রিয়তম মানে বা কৃষ্ণকে নিজের সখা মানে সেই জন্য ও যখন ঠাকুরের জন্য খিচড়ি পানা ছেন কি করছে এই নিমের গাছ দিয়ে দাতন করছে আর গাছের যে যে কাঠের দুসরি সাইড দিয়ে ওই খিচড়ি নাড়ছে ওই গাছের এঠো ওই কাঠ দিয়ে খিচড়ি নাড়ছে সনাতন গোস্বামী যখন এইটা দেখলেন দেখলে ওরা তো অবাক হয়ে গেলেন বলে মা এইসব করিও না যে তুমি ঠাকুরের জন্য ভোগ বানাচ্ছ ওই ঠাকুরকে ভালোভাবে স্নান ধ্যান করে তারপরে ভালো বস্ত্র পরে আর ঠাকুরের ভোগ তৈরি করতে হবে এরকম করবেন না বলছি ঠিক আছে বাবা আমি তো অনপড় আমি কিছু বেশি জানি না তুমি যেরকম বলছো কাল থেকে এরকম করব কালকে যখন সনাতন গোস্বামী আবার এলেন দেখলেন এই মদনা আর সদনা এই দুইটি জন কান্নাকাটি করছেন কান্নাকাটি করছেন আর বলছে বলে কি জানি কোত্থেকে কে বাবা এলো আমাদের মাকে কি শিক্ষা দিয়ে গেল আমরা তো খেতে পাচ্ছি এখান কিন্তু কিছু মা এই পর্যন্ত কিছু খেতে দিল না আমরা খেতে পাচ্ছি কান্নাকাটি করছে দুইজন আর ওখানে মা কি করছে ও তো সব নিয়ম গুলো পালন করবে স্নান ধান করবে বস্ত্র ছেড়ে তারপরে ভোগ বানাবে এইসব করতে করতে অনেক দেরি দেরি হয়ে গেল যখন সনাতন গোস্বামী দেখলেন যে কৃষ্ণ এইরকম কান্নাকাটি করছেন তখন ওই ব্রজবাসী কি বললো বলে ব্রাহ্মণী মা তুমি যে রকম রান্না করছিলেন সেই রকমই করো তোমার ঠাকুর তো সেই রকমই তোমার সেবা গ্রহণ করছেন তোমাকে এইসব শুচি রাখার কিছু দরকার নেই এইরকম কি আবার পরদিন যখন সনাতন গোস্বামী এলেন ও মদন মোহন ঠাকুর সাক্ষাৎ বলছেন বলে আমি আমাকে এই বাবার সঙ্গে পাঠিয়ে দাও আমাকে এই বাবার সঙ্গে পাঠিয়ে দাও আমি এদের সঙ্গে রইব তখন সনাতন গোস্বামী বললেন যে তুমি তো কৃষ্ণ তুমি মদন গোপাল তোমার বাড়িতে যশোদা মার 9 লক্ষ ধেনু ছিল আর তুমি তখনও মাখন চুরি চুরি করতে খেতেন আমি তো কি আমি ভিক্ষুক আমি তো ভিক্ষা করে আর কোন রকমে খেয়ে নেই আর আমার ভজন করি আমার কাছে তুমি হিসাব ছাপান ভোগ পাবে না কৃষ্ণ তখন বললেন কিছু চিন্তা নেই আমি তাইও তোমার সঙ্গে চলবো বলে ঠিক আছে চলো হেঁটে হেঁটে চলতে হবে আমি তোমাকে কোলে নিয়েও যাব না বলছি ঠিক আছে হেঁটে হেঁটেও চলবো কৃষ্ণ হেঁটে হেঁটে বৃন্দাবনে চলে এলেন সনাতন গোস্বামী কি করতেন এই আটা চুন করতে গিয়ে ভিক্ষা নিয়ে ওর মধ্যে লবণ পর্যন্ত দিতেন না ওকে একটু গোলা মতো কি বাটির মতো করে ওটাই আগুনে দিয়ে যখন ওটা সিদ্ধ হয়ে যায় ওটাই খেতেন এখন মদন গোপাল ঘরে চলে এসেছেন মদন গোপালকে সেই ভোগ লাগাচ্ছেন তখন একদিন খেলেন দুই দিন খেলেন তৃতীয় দিন মদন গোপাল সে বলতে লাগলেন যে দেখুন সনাতন একটু লবণ তো দিতে হবে এতে কিছু রস নাই আমি শুধু এটা আটা কি করে খাবো বলে আজকে তুমি লবণ মাংছো কালকে বলবে একটু ননি দাও বা পরদিন বলবে একটু আর কিছু দাও মিষ্টি দাও আমি সেই সব করতে পারবো না তুমি নিজে ব্যবস্থা করে নাও এই রকম ঠাকুর অনেক আমাদের সম্প্রদায়ের মধ্যে অনেক সন্ত হয়েছে তার সাথে ঠাকুর কথা বললেন ঠাকুর তার সাথে সমস্ত যা চিজ দরকার ছিল সব মানলেন কিন্তু এই সব করবে কার সাথে যার হৃদয়ের মধ্যে প্রেম আছে যার হৃদয়ের মধ্যে প্রেম আছে যখন সান্ডিল ঋষি সেই সব কথা বললেন বজ্রনাথকে বজ্রনাথ সেই সব বিগ্রহগুলো যেটা আমরা আজকে দর্শন করি ওই সব প্রকাশিত করলেন গোবিন্দ গোপীনাথ মদন মোহন আর মথুরা দেবী অনেকগুলো সব পোখর গুলো কুণ্ড গুলো যে ছিল রাধা কুণ্ড শ্যাম কুণ্ড সেই সব অনেকগুলো কুণ্ড গুলো কি বজ্রনাথ মহারাজই প্রকাশিত করলেন এখন এই দিকে দ্বারকার মহিষীরা সেও এখন কৃষ্ণ বিরহে বিরহ পাচ্ছি আর উনি কৃষ্ণ বিরহে ক্লান্ত হয়ে একদিন দেখলেন কি আমরা তো কৃষ্ণ বিরহে অত্যন্ত পীড়িত আছি কিন্তু যমুনা যমুনা কালিন্দি সে কলকল না দিয়ে প্রবাহ হচ্ছে ওকে কিছু দুঃখ নাই তখন উনি গিয়ে সমস্ত 16108 পটরানি হ্যাঁ দ্বারকার পটরানি সে গিয়ে মহিষীরা জিজ্ঞেস করলেন কালিন্দিকে বলে কালিন্দি তুমিও কৃষ্ণ প্রিয়সি আমরাও কৃষ্ণ প্রিয়সি আমরা কিন্তু কৃষ্ণ বিরহে অত্যন্ত দুঃখী আছি কিন্তু তোমাকে দেখছি তুমি অত্যন্ত প্রসন্ন আছো কি করে তখন যমুনা বলতে যমুনা মহারানী বলছেন যে একমাত্র রাধা রানীর কৃপায় আমি কৃষ্ণের বিরহ অনুভব করছি না কেন যে কৃষ্ণ এখনো বৃন্দাবনে আছেন আর রাধা রানীর কৃপা হলে ওনার দর্শন পেতে পারবেন তখন মহিষীরা বললো যে তখন তো আমরা আমাকেও রাধা রানীর চরণ আশ্রয় নিতে হবে বলে নিশ্চয়ই সেই করা উচিত সবাই গেলেন আর উদ্ধব কুণ্ডে আমরা যখন গিরিরাজ পরিক্রমা করি না রাধা কুণ্ডের আগে কি উদ্ধব কুণ্ডে আসছে
उद्धव जी के এখানে বলছেন যখন কৃষ্ণ ছিলেন মথুরাতে উনি উদ্ধবকে পাঠালেন ব্রজবাসীদের সান্তনা দেওয়ার জন্য তখন উদ্ধব নিজে এসে দেখলেন রাধানীর মহিমা ব্রজবাসীর মহিমা দেখে উনি আক্রান্ত হয়ে গেলেন উনিও মানে আশ্চর্যচকিত হয়ে গেলেন আশ্চর্যচকিত হয়ে ব্রজবাসীর চরণ ধূল প্রাপ্ত করার জন্য উনিও রাজের আশ্রয় নিয়ে ওখানে এখনো তপস্যা করছেন উদ্ধব গুণতে উনি ঘাস রূপে গ্রণ কি তাল ঔষধি রূপে উনিও তপস্যা করছেন তখন সমস্ত ব্রজবাসীরা সমস্ত মহিষী আর সাণ্ডিল্য ঋষি কে নিয়ে উনি গেলেন কোথায় উদ্ধব গুণতে গিয়ে আর কীর্তন করতে লাগলেন যখন কীর্তন করলেন कीर्तन कर करार संगे संगे की होलो उद्धव ओखाने बोले गोविंद जय जय गोपाल जय जय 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 राधा कृष्ण युगल किशोर ओखाने ब्रज महिषी देर दर्शन दिलेन आर महिषीरा तखन कृष्ण संगे भेंट होए ओनार कृष्ण बिरह शांत होलो सेई जन्य एखाने भागवतेर महिमा वर्णन करते करते बोलछेन जे एई भागवत श्रवण करा कृष्णेर संगे साक्षात करा एक ही जिनिस भागवत जदि केउ मन दिए सुनबेन आमरा कालके श्रवण करेछिलाम ना कि रकम रथ एलो जारा मन दिए कथा सुनलेन तार जन्य रथ एलो आर से पुनः भगवत गाम धाम चले गेलेन এরকম ভাগবতের অনেক মহিমা আমি এখানেই রাখছি পাঁচাকল ভদ্রবৈশ্য কৃপা সিন্ধু ভাই হচ্ছে পরিদান নাম পাবনি কোন প্রশ্ন করতে পারো আমাকে খালি ভাই দাও কালকে বলছিলাম না আপনি বলেন জয়পুরে হিন্দি ভাষী কিন্তু চেষ্টা করলাম যাতে বাংলা বলতে আমিও বাঙালি गौर हरि की श्रीमान नित्यानंद प्रभु की गौर प्रेमानंदे गौर प्रेमानंदे हरि बोल दस पंद्रह मिनट का था बले ओम नमी से अनिमी से खेत्रे ऋषयः सोनकाय सत्रम स्वर्गाय लोकाय सहस्र समासत देखा है और कलयुग कैसे कैसे हरे कृष्णा এখানে আমাদের প্রভু বলছে কালকে সকালে 6:30 সময় এখান থেকে আমরা সবাই কোথায় নগর সংকীর্তন করতে যাব মাইক কি কোনো ব্যবস্থা আছে মাইক হ্যাঁ ভালো করে মাইক কেটে লাগাবে হ্যাঁ আর সবাই দেখো হ্যাঁ
মহাপ্রভু সর্বপ্রথম তিনি বলে শুনা শুনা নিত্যানন্দ শুন হরিদাস আমার আজ্ঞা সর্বত্র কর প্রকাশ চারে দেখ তারে কহ কৃষ্ণ উপদেশ আর আমায় আজ্ঞায় গুরু হইয়া তার এইদেশ সর্বপ্রথম মহাপ্রভু তিনি নিত্যানন্দ আর হরিদাস ঠাকুরকে তিনি দ্বার দ্বার তিনি পাঠিয়েছিলেন যাও প্রত্যেক দ্বার দ্বার কি ভিক্ষা মাগবে বলে বলো কৃষ্ণ যদি কিছু বলতে হয় কৃষ্ণ বলবে ভজ কৃষ্ণ যদি ভজন কার করতে হয় গোবিন্দরে ভজন করবে কর কৃষ্ণ শিক্ষা যদি জীবনে কিছু শিক্ষা ইচ্ছা থাকে কেবল ভগবানের ভক্তি শিক্ষা করবে এটা হলো মহাপ্রভুর ভবিষ্যৎবাণী তিনি কি বলছেন পৃথিবীতে আছে যত নগরা দিগ্রাম সর্বত্র প্রচার হইবে মোর নাম একদিন এইরকম হবে সম্পূর্ণ পৃথিবীতে হ্যাঁ আপনি যদি মায়াপুর বৃন্দাবনে যান দেখবেন আমেরিকা লন্ডন ফ্রান্স জার্মানি সবাই সমস্ত গোরা লোকরা কি করছে সাদা লোকরা তিলক লাগিয়ে গলায় তুলসী মালা পড়ে আর টিকি রেখে আর ধোতি পড়ে কি বলছে তারা হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে আরে তার বলো বলো হরে কৃষ্ণ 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 হরে হরে একদিন কিছু মুসলমানরা প্রশ্ন করলো বলো কি গোসাই বলে হরি নাম কীর্তন করলে পরে কি হবে বলে সর্ব রোগ উপশমনম যত প্রকার রোগ ব্যাধি সব শেষ হয়ে যাবে সর্ব উপদ্রব শমনম যত প্রকার উপদ্রব সব শেষ হয়ে যাবে বলে শান্তি দম মনের মধ্যে শান্তি পাবে সর্ব অরিষ্টম তোমার যত শত্রু নষ্ট হয়ে যাবে হরি নামান কীর্তনম ভগবানের নাম কীর্তনতে এত লাভ এইখানে বলে গোকটি কর গোকটি দানে গ্রহণ খগস্য এখানে বলছেন একবার যদি কেউ সেই গোবিন্দের নাম জপ করে তার কত পুণ্য বলে গোকটি দানে গ্রহণ খগস্য যদি এক কোটি গরু করে দান করে বলে সুবর্ণ মেরু সুবর্ণ বলে যদি সুমেরু বর মেরু মত মানে পর্বতের মত যদি সুবর্ণ কেউ দান করে কিন্তু শ্রীকৃষ্ণ নামে এক কৃষ্ণ নামের সঙ্গে সেখানে বরাবর সমান করতে পারবো না এত গোবিন্দের নামের মহিমা এই জন্য কালকে আমরা সবাই কি করবো কয়টা সময় যাবে এখান থেকে সাড়ে ছটা হ্যাঁ এই জন্য আপনারা সবাই স্নান ধ্যান করে হ্যাঁ সবাই স্নান ধ্যান করে ভালো করে স্নান ধ্যান করে সবাই আসবো ঠিক আছে আমরা এখান থেকে কীর্তন করতে করতে আপনাদের নগরে যাবো দেখুন আমিও একটা গ্রামের ছেলে আমাদের দেশে যখন গ্রামের মধ্যে বিভিন্ন প্রকার উপদ্রব হতো কার বাড়িতে আমাদের গ্রামে তো ছিলাম আমি ছোট বয়সে সেখানে ওই খড়ের ঘর ছিল কোথায় আগুন লেগে কোথায় মহামারী ভাইজা বিভিন্ন প্রকার লোক যখন গ্রামের মধ্যে উপদ্রব দেখা যেত আমাদের গ্রামে কি করতো ওই বৃন্দাবন করতাল নিয়ে না ওই গ্রামে গোবিন্দের কীর্তন করতো কীর্তন অষ্ট প্রহরী বসাতো কৃষ্ণের নাম কীর্তন কীর্তন করতো ধীরে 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 সমস্ত দুঃখ কষ্ট সব দুঃখ কষ্ট নিজেদের দূর হয়ে যেত
करना भगवान नाम है ते बच हरि से बड़ा हरि का नाम भगवान नाम थे के भगवान थे के तार नाम होलो श्रेष्ठ है इसने भगवान नाम को न साधारण शब्द न इडलो शब्द ब्रह्मा होलो भगवान नाम इसने अपना जगन महाप्रभु जो न काजी अपना चैतन्य भागवत सुने चें जगन महाप्रभु भक्तराव कितना कर तो काजी चिलो काजी वृद्धक व्यंग्य दिए चिलो आर महाप्रभु बोलो चाल के सवाई दूरी दीवरी नहीं आसले सवाई मिले जावो हाँ कितना कर कर वो ऐसे ने महाप्रभु तिन की कर ले समस्त परिकर देने नियत तेरे से गाने कितना कर ले ऐसे ने अपना रा सवाई आसले ने लज्जा कर बेना ठीक आजे लज्जा ना करे महाप्रभु बोले चाल के सवाई एक एक व्यक्ति दस दस जन थे हम बोले चले ना आज के अपना रा दस दस जन नियत से ने मरो दस जन तो आदमी किसी की भक्त कर नियत से काल के सवाई के समय नहीं आसवा काल की बार संडे ना काल के रविवार ना छुट्टी सवाई ऐसे ने सवाई आस रहे जब तो मायरा जब तो बाबा रहा चे सवाई आस रहे हमारा अपना दरे हैं गली गली पे जाओ हर गोविंद ने कीर्तन करो हरि नाम करो बलसी हरि नाम संकीर्तन की बलसी सचिन नंदन गौर हरि की हिताई गौर प्रेमानंदे हरि हरि हरे कृष्ण दस मिनट का दस मिनट एक बार एक बहुत कली जी बेस चे कली जी को अर्थ की बोले कली अर्थ हो ला झगड़ा भाई भाई मदर झगड़ा बो बो माँ मदर झगड़ा हैं सास ससुर मदर झगड़ा नाना तो बोर मदर झगड़ा पड़ोसी के संग झगड़ा ऑफिस के लिए कहने झगड़ा देश से देश से वो झगड़ा अने कली माने कली जी बोले प्राप्त है कली जी के घोरा करा पुण्य भी वर्धिता तेरे कली जी के लिए पर किया भे सवाय पुण्य पुण्य सब छेड़ दिवे बोले दुराचार रता सर्वे सब दुराचार ते रता हो जावे हैं सत्य वार्ता पराग मुख केव आर सत्य कथा बोले बेटा सब मिथ्या कथा बोलबे एजने घोर कलियुग के ले अत्यंतिक हां खूब खराब एजने कलियुग के देखे सौनका ऋषिरा पितामह ब्रह्मा रे काछे गिए छे बोले ये कलियुग थे के हमरा की करे बाचबो ब्रह्मा बोलले देखो आमी मन थे के ना चक्र प्रकट करे चक्रटा के तेलबो ওই চক্রটা যেখানে গিয়ে পড়বে ওই স্থান মানে পরম পবিত্র স্থান ওই খানে যদি তোমরা ভজন সাধন করো এই কলিযুগ তোমাদের উপরে কিছু করতে পারবে না তখন ওই চক্রটি গিয়ে পড়েছে নৈমিষারণ্যে আপনারা গিয়েছেন নৈমিষারণ্যে কেউ কেউ গিয়েছে ওই নৈমিষারণ্যে গিয়ে ওই চক্রটি পড়েছে অতএব সেখানে সুন্দর গঙ্গা প্রবাহিত হচ্ছে ওই চক্রটি একদম পাতাল চলে গিয়েছে ওই খান থেকে সব সময় সেখানে উষ্ণ জল সেখানে সব সময় সেখানে প্রবাহিত হচ্ছে ওই ওই স্থানে বসে সনকা ঋষিরা অনেক দিন থেকে যজ্ঞ করছিল কিন্তু যজ্ঞ করতে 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 না মনের মধ্যে শান্তি পাচ্ছে না হৃদয় তো পুড়িয়ে গেছে আর দাড়ি মোচ সব পুড়িয়ে গেছে কিন্তু মনের মধ্যে কোনো শান্তি পাচ্ছে না একদিন কি হয়েছে ভগবত ইচ্ছা শ্রী উগ্র সভা সুত এসেছে যেমন উগ্র সভা সুত গোস্বামী এসেছে এখানে সুত গোস্বামী কে দেখে বলছে আমাদের আজকে ভাগ্য সৌভাগ্য উদয় হয়েছে আজকে আসন হলো তখন ওনাকে আসন দিয়ে বসিয়েছে বসিয়ে তিনি বলছে বলছে হে উগ্র সভা সুত তুমি তো নিজের গুরুদেবের কৃপাতে তুমি সমস্ত বেদ পুরাণ ইতিহাস সমস্ত গ্রন্থকে তুমি অধ্যয়ন করেছো সমস্ত শাস্ত্রের তাৎপর্য তুমি জানো এইজন্য কৃপা করে বলুন বলে কি बल प्रायण अल्पायुष सभ्य गलावस्मी युगे जना मंदा सुमंद मतयो मंद भाग्य जुप द्रुत बल प्रायण अल्पायुष सभ्य अर्थ हो ए कलि युगे लोगों के जो परमायु प्राय करके अल्प बहुत कम सत्य युगे कत वर्ष तक तो 1 लाख देखिए हिरण्य कश्यप तो 60 हजार साल तपस्या करते वाल्मीकि तो तपस्या करते करते सारे शरीर एकदम दीमक लग गए थे बांग्ला की बोले हुई हुई गए थे हैं ऐसे नहीं कि तो तपन परमायु छिल जखन तृतीय आज को एलो तपन 1 लाख तक 10 हजार हो गेलो अब आज जखन द्वापर युग एलो तपन 1 हजार हो गेलो आज जखन कलि युग एलो ना 100 हो गए थे क्योंकि 100 कलि युग देव 100 वर्ष के होना
বাঁচে না কেন খাওয়া দাওয়া কোনো পিওর নেই হাইব্রিড দেশন তৈরি হচ্ছে এই জন্য সব মিলাবটি প্রত্যেক জিনিস কোন শুদ্ধ জিনিস বাঁচি না আমরা এই জন্য আবার কলিযুগে 100 বর্ষ তো নয় কিন্তু কখন যে মৃত্যু হবে সেটা বল জানতে পারে এখন করোনা আসছে কত লোক মারা গেল হ্যাঁ কত লোক মারা গেল এই জন্য অন্যান্য যুগে একটা নিয়ম ছিল কিছু লোক তাদের পরমায়ু যেপর্যন্ত পূর্ণ না হয় তার আগে ওরা মরত না কিন্তু কলিযুগ কি কখন যে আমরা মরব কে কিছু বলতে পারে হ্যাঁ তখন যে মৃত্যু এসে ঘাড় মুড়বে তখন কেউ কিছু বলতে পারে না এই জন্য বলে প্রায়ণ অল্পায়ুষ আবার বলে মন্দা সুমন্দমতে ও কলিযুগের যে জীবদের মন্দ মনটা না স্বাভাবিক রূপে দেখবেন খারাপ হয়ে যায় কবিদের ভজন যখন আমরা করে দেখবেন स्नान करे तिलक करे आचमन करे एक बसी ताते कोटी गोपी तेरे नाम करिए चौक बंद करा से करके घूमे से आवे अथवा मन कुथा चली गए हैं कुथा हरे कृष्ण है जो मुख चल से हाथ चल से और मन तो निजे निजे रूप उठाए निजे निजे काज कर से इतो बोले चंचल ही मन कृष्ण मन अत्यंत चंचल बोले मंदा सुमंद मते हो माने कलयुग के जीव देर जो मंद मन स्वाभाविक रूप में मंद पति खराब दिखे देख रहे हैं स्वाभाविक रूप में खराब दिखे जाए भाला दिखे जाए ना मन है ऐसे ने मंदा सुमंद मते हो बोले मंद भाग्य भाग्य टावर मंद तब तो बलि जुब जब मुक्रम कर ची ऐसे ने बोले जुबदरता बोले जुबदरता माने यदि कोना स्त्री साधु संगे ऐसे एक तो भगवान के कथा सुने यदि एक तो भजन अदा करे दादा राखी बोले कौन साधु ने चक्कर पड़े तो छा ये सब की सब कंठी माला तिलक मांस मांस से खाबे ना इटा की धर्म मांस पर जल खाबे ना है अजय दादा रा कौन साधु संग बस एक टू गोविंद भजन मध्य हो चे मायरा की बल बे लेकिन काज कम नहीं जखन तक गीता भागवत नहीं बज जा हाँ जखन तक माला नहीं बज जा आज यदि छेले यदि भजन करे बोले इटा कौन वयस यही वयस से करे क्या सब तिलक पट्टी यही वयस से कौन भजन এটা কি ভজন বয়স হয়েছে ভজন করা কি যদি মদ খায় না বলে ভেরি গুড ভালো হ্যাঁ যে সিগারেট ফুটে বলে খুব ভালো জিনিস এই জন্য কলিযুগে বলে যুবদ্রুতা অনেক উপদ্রব কলিযুগে এই জন্য এখানে বলছেন যুবদ্র কল্যাণ কি করি হবে তখন সনকাদি ঋষিরা সুত গোস্বামীকে তারা ছয়টি প্রশ্ন করেছে আর যে ছয়টি প্রশ্নের যে উত্তর না ये संपूर्ण ভাগবত এই ছয়টি প্রশ্নের উত্তর এই জন্য আজকে আমরা শুনবো ছয়টি প্রশ্ন কি আর কালকে আমি জিজ্ঞাসা করব দেখো কে বলতে পারে ঠিক আছে বলতে পারবেন তো দেখো কে বলতে পারে কালকে সবাই কি জিজ্ঞাসা করব এই জন্য আপনারা যখন এখানে আসবেন না এটা খাতা একটু পেন নিয়ে আসবা যারা একটু লেখা পড়া শিখে যাও যারা একটু লেখা পড়া জানে একটু খাতা পেন নিয়ে আসবে দেখো মহাপ্রভুর কি ইচ্ছা ছিল বলে যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ আর আমার আজ্ঞায় গুরু হইয়া তার এইটেস এটা হলো মহাপ্রভু সাক্ষাৎ উপদেশ মানে যাকে দেখিবে কি বলবে কি গো বাড়িতে কি রান্না বান্না হয়েছিল ওর বৌমা কি করছে শাশুড়ি সাথে ওইসব কথা বলবে না যার সাথে দেখা হবে আজকে কত হরিনাম করছে আজকে তুমি কি ভাগবত কথা কি শুনল হ্যাঁ ঠাকুরের আজকে কি তুমি কি শৃঙ্গার করেছ যখন দেখা হবে না মদ কথা চিন্তা বধেতে परस्पर कृष्ण तिनी बोलचे अमर भक्तर लक्षण की बला अमर भक्तर लक्षण होलो जखन कार संग देखा हवे मत कथा अमर कथा छे अन्य कोन कथा करबे ना ग्राम्य कथा बोलबे ना मत कथा चिंता सब सब में मार हमारी चिंता करबे बधयते परस्परम निज देर मध्य से गोविंद कथा बोल बेटा वाला अमर भक्ते लक्षण कृष्ण निजे बोलचे तिनी बुझबार छन तो एजने जादर देखबेन की बोलबेन भगवान के भजन करो ए जीवन बहु कष्ट हमारा दिए छी 84 लाख जन्म करे पिए छी ठाकुर बारंबार ए जीवन दिबे ना कृष्ण भजिवार करे संसार आइनो मिछे माया बधया वृक्ष सम आइनो ए जने जाके देखबे की करबे गोविंद रे कथा बोलबे भगवान रे कथा बोलबे हैं तबे तो सारा दुनिया ते गोविंद रे भक्ति प्रचार रे हैं जे हमारा निजे रति बसी जाय काल की करिया আমরা নিজের আদি বসে যাই তার কি করি হবে কি করি হবে এজনে আমরা যদি সেই গোবিন্দের কথা প্রচার করি তবে তো দুনিয়াতে সেই গোবিন্দের ভক্তি হবে হ্যাঁ এজন দেখবেন অন্যান্য ধর্মে তার জোর জোর প্রচার করে জোর জোর করে প্রচার করা আছে মুসলমান ভাইরা আমাদের খ্রিস্টান লোকরা ধীরে ধীরে আমাদের হিন্দুদের কে মুসলমান বানিয়ে দিচ্ছে হিন্দুদের কে ধীরে ধীরে খ্রিস্টান বানিয়ে দিচ্ছে আপনি বলুন তো কয়টা লোককে আপনি হিন্দু বানিয়েছে হিন্দুরাই সব চলে যাচ্ছে একটু একটু
কেননা তার ছোট বয়সে থেকে না ছোট বয়সে থেকে ছেলেদেরকে সংস্কার দিচ্ছে আপনাদের এইদিকে আছে কিনা আমাদের ওই দিকে আছে আমাদের যে মুসলমান ভাইরা কি করে শুক্রবার দিন ছোট ছোট বাচ্চাদের টুপি পড়ে দিবে আর রোড কেনা পুরো রোড জাম করে দিয়ে ওই দিন গাড়ি বন্ধ হয়ে যায় আমি একদিন জয়পুরে গিয়েছিলাম প্রচার করতে একটা ছেলেকে দেখলাম কুড়ি উড়ে আছে কুড়ি বলে তো বাংলা কি বলো উড়া আছে আমি ওকে জিজ্ঞাসা করলাম তোমার নাম কি তখন ও যে নাম বললো বুঝতে পারলাম যে মুসলমান তখন আমি বললাম তুমি কোরআন জানো ও ছাতি খুলি বলে হ্যাঁ আমি কোরআন জানি বলে বলো সঙ্গে সঙ্গে কোরআন বলতে আরম্ভ করে দিল আমি জিজ্ঞাসা করলাম তোমাদের কত বয়সে তোমাদের কোরআন পড়ানো হয় দেখুন মুসলমান বলছে আমাদের ধর্মে কম্পালসারি যখন বয়স দুই বর্ষ হয় কম্পালসারি তাদেরকে কোরআন পড়তে হয় কম্পালসারি কোরআন পড়তেই হয় ওদেরকে কিন্তু আমাদের হিন্দুদের মধ্যে জিজ্ঞাসা করতো কোন ছেলে মেয়েদেরকে মায়েদেরকে গীতার কোনটা শ্লোক বলো রামায়ণের কোনটা সবাই বলো বলতে পারবা কিন্তু কোন হিরোর নাম বলো বলতে পারবে কোন হিরোইনের নাম বলো সব মুখস্থ আছে এই জন্য আমাদের ধর্ম না ধীরে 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 নিচে চলে যাচ্ছে একদিনই আমাদের যে বড় গুরুদেব ছিলেন তো ভালো করে শোনো বড় গুরুদেব ছিলেন ওনাকে একদিন রঘুনাথা মাতা পিতো গুরু না মাই মাতা ভগবান রাম তিনি সকালে উঠে কি করতেন সর্বপ্রথম পিতা মাতাকে চরণ পুজো করতেন চরণকে প্রণাম করতেন আপনি রামায়ণে দেখেছেন যখন ওই লকডাউন ছিল সব সব জায়গায় রামায়ণ এসেছিল না আপনি দেখে থাকবেন যখন দশরথ মহারাজ শয়ন করছেন ভগবান রাম গিয়ে তার চরণ দাবাচ্ছে বনবাস গেলে ভগবান তার আদেশে বলে বিমাতা নিজের মা নয় কৌশলের আদেশ নয় কৈকের আদেশ তিনি চৌদ বর্ষ পর্যন্ত ভগবান স্বয়ং বনবাস কি শিক্ষা দিলে পিতা মাতার আদেশ পালন করবে তাদের সেবা করবে ভগবান তো শিক্ষা দিয়েছে ভাই ভাই মধ্যে কি করে প্রীতি হবে বউ বউ মাদের মধ্যে কি করে প্রীতি হবে হ্যাঁ ছেলে পিতার মধ্যে কি করে প্রীতি হবে ভরত তিনি কি করলেন রাম যখন বনবাস গেলেন তিনি সাধু জটাযুগ ধারণ করে নন্দীগ্রামে বাস করলেন রামচন্দ্র তিনি চরণ পূজা করলেন কে শিক্ষা দিয়েছে রামায়ণ শিক্ষা দিয়েছে কিন্তু এখন আমাদের দেশের দুর্গতি কেন কারণ হলো রামায়ণের সঙ্গে কোন মতলব নেই মতলব যখন নাটক নভেল হিরো হিরোইন তাদের সঙ্গে আমাদের সব মতলব আছে ধীরে ধীরে আমার না আমাদের নিজের সংস্কৃতিকে ধীরে ধীরে ভুলে যাচ্ছি শাস্ত্র গীতা ভাগবত পড়ি না এই জন্য যত যত প্রকার ঝগড়া না যত প্রকার সংসার অশান্তি কারণ হলো এই এই জন্য ভগবান রাজ্যের নাম হলো অযোধ্যা অযোধ্যা মানে কি যেখানে যুদ্ধ হতো না অবধ মানে যেখানে তো মরতো না অতএব আমাদের ঘর কি করে সেই অযোধ্যা হবে অবধ কি করে হবে যদি ঘরের মধ্যে বহু মা সীতার মত হয় আর যদি ছেলে রামের মত হয় আর যদি ঘরে যদি রামায়ণ থাকে তখন ওই ঘরটা কি হবে তখন সে অযোধ্যা হয়ে যাবে মানে যখন আমরা সেই রামায়ণ পড়ব রামায়ণ শিক্ষাকে নিজের জীবনে আচরণ করব আমার বাড়ি তখন কি হয়ে যাবে অযোধ্যা হয়ে যাবে বৃন্দাবন হয়ে যাবে বুঝতে পারছেন তো এখানে কি করবা স্বয়ং ভগবানের ভজন কর ভগবান সর্বপ্রথম সংস্কার কা থেকে পড়বে পিতা মাতা হলো প্রথম গুরু কে পিতা মাতা আর যদি মা দিন ভর স্মার্টফোন নিয়ে বসে আছে ও টিভি দেখছে সারা দিন রামায়ণ গীতা পড়ে না ছেলে কি শিখবে বলো ছেলেটা কি শিখবে ও তো ছেলে এই শিখবে না এখানে প্রথমে ভজন পিতা মাতা করতে হবে প্রথমে কাকে ভজন করতে হবে মা পিতাকে প্রথম ভজন করতে হবে ছেলেদের বলো কি গীতা পড়ো কি রামায়ণ পড়ো একটা একটা মালা করে স্কুল যাও হ্যাঁ
কে যদি পিতা মাতা করে তাহলে তো বলবে খুদি করে না সারাদিন স্মার্টফোন নিয়ে পড়ে আছে সংস্কার নেই তো ছেলেদের কি শিক্ষা দেবে ছেলেদের কিছু শিক্ষা দিতে পারবে না জানেন প্রথমে স্বয়ং পড়ো রামায়ণ গীতা পড়ো ভাগবত পড়ো বিদেশি লোকরা আমাদের মোদী নাম শুনেছেন তো ভারতের প্রধানমন্ত্রী এই ওখানে যেখানে যাচ্ছে না সবাইকে ওই ভগবত গীতা থেকে দান দিচ্ছে ও চেষ্টা করছি যাতে প্রত্যেক স্কুলে কি হয় আমাদের এই গীতা রামায়ণ যাতে প্রত্যেক স্কুলের মধ্যে ছেলেদেরকে যাতে শিক্ষা প্রাপ্ত করে কেননা আমরা হলো হিন্দু আমরা হলো সনাতন ধর্মী হ্যাঁ তাই জন্য আপনারা কি করুন ভজন নিজে করুন অন্যদেরকে ভজন করার উপদেশ দিন হ্যাঁ এই জন্য মহাপ্রভু এই জন্য বলছিলেন একদিন এইরকম আসবে সম্পূর্ণ দুনিয়াতে কৃষ্ণ ভক্তি ভগবানের নাম গ্রামে গ্রামে ঘরে ঘরে সবাই কি করবে বলে হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 জোর করে বলো বলে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে शांति पावो बीए था किसे करी शांति पावो घर द्वार के बनाई शांति पावो लेकिन हमारा जा किस ना এর মূল উদ্দেশ্য হলো আত্মার শান্তি করিবার এই যে এটা হলো প্রথম প্রশ্ন এটা হলো কোটি টাকার প্রশ্ন হ্যাঁ প্রথম প্রশ্ন কালকে জিজ্ঞাসা করব দেখো কে কি বলতে পারে ঠিক আছে দ্বিতীয় প্রশ্ন কি করে তখন শান্তি পাবো যখন কোন জীব সেই ভগবানের চরণ আশ্রয় নিবে ভগবানের ভজন করবে তখন শান্তি পাবে তমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত যখন সেই গোবিন্দের চরণে আমরা সম্পূর্ণ শরণাগত তখন শান্তি পাবো তার প্রসাদাত পরম শান্তি তার কৃপায় পরম শান্তি পাবো শাশ্বত স্থান পাবো কিন্তু আমাদের মনের মধ্যে একটা ভ্রম কি আছে জানতো বোধহয় বেশি টাকা পয়সা হলে বোধহয় শান্তি হবে আছে কিনা মনের মধ্যে বেশি টাকা পয়সা হয়ে গেলে না বোধহয় সুখ পাবো আপনার রাবণের নাম শুনেছেন কারণ রাবণের নাম শুনেছে হাত উঠে আরে শুনে হাত উঠে সব শুনেছে জানেন ওর লঙ্কাটা কি রকম ছিল সোনার লঙ্কা পুরো লঙ্কাটাই সোনা আপনাদের কাছে কত সোনা আছে 1 কিলো আছে 2 কিলো আছে 5 কিলো 10 কিলো কত সোনা আছে কিন্তু তার সম্পূর্ণ লঙ্কা সোনা দিয়ে তৈরি তবে শান্তি নেই কেউ চিন্তা করে না টাকা পয়সা আলাদা শান্তি হবে না টাকা পয়সা আলাদা হচ্ছে তারপরে আমরা কি চিন্তা করি জান তো কোনটা সুন্দর একটা মেয়ের সঙ্গে বিয়ে হলে শান্তি হবে রাবণের স্ত্রীর নাম কি বলুন তো বলতে পারেন না মন্দদের অর্থ কি মন্দ অর্থ হলো পাতলা উদর মানে কমর যারা কমরটা অত্যন্ত পাতলা এত সুন্দরী ছিল মন্দদেবী আপনার রামায়ণে শুনে থাকবে হনুমান যখন মা সীতাকে খুঁজতে গিয়েছে না ও মন্দদেবীকে দেখে ভ্রমিত হয়ে গেছে এইটা তো মা সীতা না এই তো সাক্ষাৎ লক্ষ্মী নাই মানে এত সুন্দরী ছিল মন্দোদরী বিশ্বকর্মার মেয়ে হ্যাঁ মৈদানবর মেয়ে সমস্ত ভালো ভালো গুণতি মেটা গানি ছিল এত অপূর্ব সুন্দরী আবার কি চিন্তা করি যে একটা ভালো ছেলে হয়ে বলে সুখ হবে ওর ছেলের নাম কি ছিল মেঘনাথ নাম শুনেছেন না কি পরাক্রমী ছিল ইন্দ্রজিৎ ইন্দ্রকে যিনি পরাস্ত করেছে 1 লাখ ছেলে 1.25 লাখ নাতি এক থেকে এক বলবান সন্তান শান্তি নেই এখানে সি বলছেন এখানে সি ঠাকুর কে বলছেন আমাদের রাবণ বলছেন কদা সুখ ভবামি অহম হে সি ঠাকুর কৃপা করো তখন সুখী হবে আমার মনের মধ্যে কোনো সুখ শান্তি নেই যখন হনুমান গিয়েছে না শুনেছে রামায়ণে দেখেছেন কি দেখছে ওর বাড়িতে হনুমানের যে বাবা ছিল না
পবিত্র গ্রন্থ জানলে আছে যে অগ্নিদেব কে পূজা করে ও কাপড় কাছে দেখছে ওখানে যে কাল কে নিজের পায়ের মধ্যে দাবি আছে কাল কে মৃত্যু কে যত নব গ্রহ ধরে পূজা করি আপনার রামায়ণ দেখে থাকবেন যখন হনুমান গিয়েছে সবাই প্রণাম করছে হে হনুমান কৃপা করে এদের থেকে আমাদের মুক্ত করাও এদেরকে মুক্ত করাও হ্যাঁ কিন্তু শান্তি নেই বলে কেন কারণ কি গোস্বামী বলছে হরি বিমুখ কবি সুখ নেই পাবা ভগবান সে বিমুখ হোকর কে রাবণ জৈসে ব্যক্তি তার সুখ শান্তি নেই এইজন্য কখন জীব সুখী হবে তখন জীব সুখী হবে যখন এ জীব ভগবান শরণে যাবে গোবিন্দরে ভজন করবে তার আগে সুখ পাবে না এই যে হনুমান তিনি কি করলেন পুরা লঙ্কা কে পুড়িয়ে কি করলেন ছাই করে দিলেন হনুমান কে শিব ঠাকুর শিব কে ধ্বংসের তিনি দেবতা তিনি কি করলেন পুরা লঙ্কা কে পুড়িয়ে তিনি ছাই করে দিলেন কিন্তু একজন ব্যক্তির ঘর পুড়ায়নি বলো তো কার ঘর পুড়ায়নি বলো জোর করে কেন কেন ছিল কেন ঘর পুড়ায়নি রামের ভজন করে শিক্ষা দিচ্ছে কেবল এক ব্যক্তির ঘর আমি ছেড়ে দেব যারা ভগবানের শরণ নিয়েছে কেবল ওর ঘর ছেড়ে সবাই পুড়িয়ে আমি ছাই থাকব শিব ঠাকুর হলেন ধ্বংসের তিনি দেবতা শিবের অবতার হল কে হনুমান তিনি এই শিক্ষা দিচ্ছে কেবল এক ব্যক্তির ঘর ছেড়ে সবাইকে আমি পুড়িয়ে ছাই করে দেব কার ঘর ছাড়ব যদি সে গোবিন্দের শরণ নিয়ে আমার প্রভুর যদি কেউ ভজন করে কেবল তার ঘর ছেড়ে দেব আর সবাইকে পুড়িয়ে আমি কি করবো ছাই করে দেব হ্যাঁ এইখানে প্রথম প্রশ্ন হলো আত্মাকে শান্তি কি করে পাবো দ্বিতীয় প্রশ্ন কি কলিযুগে ভগবত প্রাপ্তি সব থেকে সরল উপায় কি কালকে আমরা শুনবো কেবল গোবিন্দের নামের দ্বারাই কেবল তাকে পেতে পারবো আর কোন কলিযুগে কোন উপায় নেই তৃতীয় প্রশ্ন হলো আমাকে কৃষ্ণের কথা শোনা বলে কৃষ্ণ এক হলো কৃষ্ণ তিন দ্বারকাধীশ মথুরেশ আর ব্রজেন্দ্র নন্দন এই তিন কৃষ্ণের কথা আমাকে তিনটি কৃষ্ণের কথা শোনা আর চতুর্থ প্রশ্ন হলো বলে যদা যদাই ধর্মস্য গ্লানি ভবতি ভারত অদ্ভুতান ধর্মস্য তদাত্মান শ্রিয়াম্য চতুর্থ প্রশ্ন হলো ভগবান অনেক অবতার দিয়েছে হ্যাঁ মৎস্য কুর্ম বরাহ কৃষ্ণ বামন পরশুরাম রাম বলরাম বুদ্ধ কলকি যত ভগবান অবতার কথা আমাদের শ্রবণ করা আর পঞ্চমা প্রশ্ন হলো ভগবান অদ্ভুত যশ ভগবান অদ্ভুত পরাক্রম হ্যাঁ তার মহিমা শোনা আর চতুর্থ প্রশ্ন হলো যখন ভগবান এই সংসার ছেড়ে চলে গেলে ধর্ম তার আশ্রয় নিলে ধর্ম কোথায় তিনি শরণ গেলে হ্যাঁ এইটি হলো ছয়টি প্রশ্ন যখন এই ছয়টি প্রশ্ন শ্রী সুত গোস্বামী তিনি শ্রবণ করলে ওনার হৃদয় প্রেমিত গদগদ হয়ে গেছে বলে কেন বলে এইরকম প্রশ্ন করেছে না যে প্রশ্নের উত্তরে গোবিন্দের কথা ছাড়া কৃষ্ণ কথা ছাড়া কোন কথাই এখানে শিক্ষা দিচ্ছে যদি কোন সাধুর কাছে গিয়ে না এই সংসারের কথা বলতে নেই যদি প্রকৃত সাধুকে প্রসন্ন করতে চাই তাকে কেবল ভগবত সম্বন্ধে প্রশ্ন করতে কেন যদি প্রকৃত সাধু তারা কি করে ভগবানের ভজন করে ভগবানের ভক্তি করে এটা হলো প্রকৃত সাধুর লক্ষণ এই জন্য তারা তখন প্রসন্ন হয় যখন সেই ভগবত সম্বন্ধে কথা বলে কৃষ্ণ সম্বন্ধে কথা বলে দুনিয়াদারি কথা বললে কি হবে তারা যে ভগবত স্মরণ করছে ওই স্মরণ ছাড়িয়ে তাদের কাবারি মায়াতে তাদের ওই ভগবত স্মরণ ছাড়িয়ে তাকে মায়ার কথার মধ্যে নিয়ে আসা হচ্ছে এই জন্য তারা তিনি হৃদয় থেকে প্রসন্ন হন না এই জন্য তিনি খুব খুশি হলে বললেন আমি তোমার প্রশ্নের উত্তর দেব প্রথমে আমি গুরুদেবের চরণে আমি বন্দনা করে তবে তোমার প্রশ্নের উত্তর দেব তিনি নিজের গুরুদেবকে পুজো করছে এখানে তিনি কি উত্তর দিলে গুরুদেব কি প্রণাম করলে কত আমার কালকে আমরা এই কথা এইখান থেকে আগের কথা কালকে আমরা শ্রবণ করব আমার এইখানে আজ এই কথাকে বিশ্রাম দিচ্ছি বাচ্চা পতিতানাম পাবনে ভো বৈষ্ণব ভো এই জন্য কালকে সবাই আসবা ঠিক আছে না যারা না বলতে হয় হ্যাঁ এই জন্য কালকে যদি কীর্তন করবেন সব জায়গায় আপনার কীর্তন ধরে যাবে আর মনে হবে সত্যি সত্যি এটা কি হয়েছে ভগবান ধাম মায়াপুর হয়েছে যেরকম মহাপ্রভু ভক্তদের নিয়ে পরিক্রমা করতে কালকে আমার সবাইকে সঙ্গে নিয়ে যেন পুরা ঝাড়গ্রাম কৃষ্ণ প্রেমেতে কৃষ্ণ ভক্তি যাতে কালকে ডুবে যায় ঠিক আছে সবাই আসবা এইরকম না যখন প্রসাদ সময় হবে তখন
না সবাই কি করবে ঠিক টাইমে ওইটা সময় এসে যাবে 6:30 এর আগে চেষ্টা করবেন সবে আসার জন্য আমার সবাই কীর্তন করো ভালো মাইক লাগাবে কোথায় কোন মাইক আছে হ্যাঁ সুন্দর মাইক আর যার বৃদ্ধক বাজায় না তাদের বল দিবেন বৃদ্ধক বাজা বাজলো আর কর্তাল বজিরা সবাই কীর্তন করতে যাবে